بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله، نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة، ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون، نزلا من غفور رحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. بزرگو اور پیارے بھائیو، اللہ کی نعمتیں ہماری طرف ہر وقت ہے، یہاں تک کہ یوں کہا کہ نعمتوں نے تم کو ڈانپ دیا ہے. جی ہاں، اللہ کی نعمتیں ہر وقت ہماری طرف ہے، اس لیے زندگی کو شاکرانہ مزاج سے گزارنا ہے. انبیاء کرام علیہ الصلوۃ والسلام اپنے کاموں کو، اپنی زندگیوں کو شاکرانہ مزاج سے کرتے تھے کہ میں اللہ کا شکر کیوں ادا کروں، کیوں نہ ادا کروں، مجھ کو اللہ نے یہ کیا ہے، یہ کیا ہے، اپنا کون عبدن شکورا. تو یہ نبیوں کا طریقہ ہے کہ شکر گزاری کے مزاج کے ساتھ اپنی ذمہ داریوں کو پورا کرنا، کیونکہ اللہ نے احسان کیا ہے اور اپنی طرف سے دینے میں ابتدا کی ہے. ہم نے مانگا نہیں ہے، ہم نے نہیں مانگا ہے، اپنا وجود بھی نہیں مانگا تھا، ہم نے تو اپنا وجود بھی نہیں مانگا تھا کہ مجھ کو پیدا کر. کس نے اپنا وجود مانگا ہے کہ اللہ مجھے پیدا کر؟ ایسے ہے؟ جی ہاں، ایسا نہیں ہے، بلکہ اللہ بذات خود اپنی طرف سے انعام اکرام احسان کرنے میں ابتدا کرتے. یہ اللہ کی شان کریمی ہے کہ اپنے بندوں کی حاجت کو بھی جانتے ہیں اور اپنے بندوں کی حاجتوں کو جان جان کر کے پھر ان کو پورا بھی کرتے ہیں. ہاں، پورا بھی کرتے ہیں، حاجت بھی پیدا کرتے ہیں اور پورا بھی کرتے ہیں، اور نعمتیں بھی دیتے ہیں، نعمتیں بھی دیتے ہیں اور ہر ایک کو دیتے ہیں، اپنوں کو، پرایوں کو، سب کو. پھر ہم کو بڑی نعمت جو دی ہے وہ اللہ تعالیٰ کا یہ دین دیا ہے، یہ سب سے بڑی نعمت ہے. ہاں، یہ سب سے بڑی نعمت ہے، اس لیے اللہ کی طرف رجوع کرنے میں ان نعمتوں کا دھیان کرنا چاہیے تاکہ اللہ کی طرف رجوع ہو کہ اللہ نے مجھ پر کتنی نعمتیں دی ہیں، اللہ نے مجھ کو کتنا دیا ہے. واذکروا نعمت اللہ علیکم، ہاں بار بار آتا ہے کہ واذکروا نعمت اللہ علیکم، جو نعمت اللہ کی تمہاری طرف ہے اس کا دھیان کرو، اس کو سوچو تاکہ اللہ کی طرف دھیان جاوے کہ اللہ نے مجھے دیا ہے، مانگنے گیا نہیں تھا. اس لیے دین کے کاموں کو شکر کے مزاج سے کریں. ہاں، جو بھی کام ذمہ آوے اس کا شکر کر، الحمدللہ اللہ نے مجھے یہ کام دیا، اللہ نے مجھے یہ کام دیا. انبیاء کرام کا یہی مزاج تھا کہ وہ اپنے کاموں کو، اپنی ذمہ داریوں کو شاکرانہ مزاج سے کرتے تھے. جب یہ کریں گے تو کوئی شکایت نہیں ہوگی، ہاں کوئی
کوئی شکایت نہیں ہوگی. تھوڑا آوے ذمے میں, زیادہ آوے, بڑا آوے, چھوٹا کم آوے, کوئی شکایت نہیں ہوگی, یہ اللہ کی طرف سے. جی ہاں, اس لیے ایک تو یہ ہے کہ دین کی نعمت یہ اللہ تعالیٰ کی نعمت ہے, اور اس کا حق ادا کرنا یہ شاکرانہ مزاج سے ہو. بسم اللہ الرحمن الرحیم, نحمده ونصلی علی رسوله الکریم, اما بعد. محترم دوست بزرگو, منی بولن جی بھائی, اللہ تعالیٰ اسنکھ نعمت আমাদের উপরে, যেন আমাদের কোন শেষ নাই, বরং যে এত নিয়ামত আছে, যেন নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে ঢেকে দিছে. অসংখ্য নিয়ামত আল্লাহ তাআলা, আর নিয়ামতের নিচে আমরা পড়ে গেছি, যে নিয়ামত আমাদেরকে ঢেকে নিছে. তো নিয়ামতের যখন এত নিয়ামত আল্লাহ তাআলা দিচ্ছেন, আবার আল্লাহ তাআলা নিয়ামত দেওয়ার মধ্যে নিজেই শুরু করে, এরকম না যে কারো চাওয়ার অপেক্ষা করে, কেউ চাইলে দিবেন, নিজে থেকেই শুরু করে, নিজে থেকেই দেন. আমরা আমাদের অস্তিত্ব, এটাও একটা কত বড় নিয়ামত. আমি যে সৃষ্টি হয়েছি, আমি কি আল্লাহর কাছে চাইছি যে আল্লাহ আমাকে সৃষ্টি করে? আমি আমার সৃষ্টিও চাই না, কিন্তু আল্লাহ তাআলা নিজে থেকে আমাকে সৃষ্টি করেছে. আবার আমাকে সৃষ্টি করে আমার ভিতরে আজব পয়দা করেছেন, জরুরত পয়দা করেছেন, সেগুলিকেও আল্লাহ তাআলা নিজে থেকেই পুরা করতেছেন. আজব পয়দাও করছেন আল্লাহ, আবার সেগুলি পুরাও করতেছেন আল্লাহ তাআলা. তার উপরে আরো কত নিয়ামত যে আল্লাহ তাআলা দিয়ে রাখছে. তো মেরে মহতরম দোস্ত বুজুর্গ, এই জন্য বলেন যে আল্লাহ তাআলার এত নিয়ামতের মোকাবেলায় আমি জীবনযাপন, শুকর গুজারির মেজাজ নিয়া জীবনযাপন করবে. আমি আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা, আল্লাহর এত নিয়ামত, আমার মেজাজ কি হবে? আল্লাহ শুকর আদায় করবে, আমি আল্লাহ শুকর আদায় করি. নবীদের মেজাজও এরকমই হয়েছে, যে নবীরা শাকিরানা মেজাজে, শুকর গুজার এই মেজাজ নিয়ে তারা জীবনযাপন করতে. যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে পড়তে পাও ফুলে যেতেছে, পাও ফেটে যেতেছে, সবাই বলতেছে আর রাসূল আপনার আগে পিছে সব গুণা আল্লাহ মাফ করে দিয়েছে, তারপরেও আপনি এত কষ্ট করেন, এত মেহনত করেন, এত ইবাদত করেন. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জবাব দিলেন? যে আল্লাহ তাআলা যে আমাকে এত নেয়ামত দিলেন, আমার আগে পিছে সব গুণা মাফ করে দিলেন, আমি কি আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা হব না? তো আল্লাহ তাআলার নেয়ামতের মোকাবেলায় তো আমাকে শুকর গুজার হওয়া চাই, আল্লাহ তাআলার শুকর গুজারি সঙ্গে আমার জীবন যাপন হবে. তো মেরে মহতরম দোস্ত বুজুর্গ বলেন যে আল্লাহ তাআলা যত নেয়ামত আমাদেরকে দিয়েছেন, সবচেয়ে বড় নিয়ামত যেটা দিচ্ছেন সেটা হলো দিন, আল্লাহর দিন দিচ্ছেন. এই যে দিন ইসলাম আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন, এটা আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত, এবং এটার জন্য আমরা কেউ আল্লাহ তাআলার কাছে কোনো চাই নাই, দোয়া করি নাই, দরখাস্ত করি নাই, আল্লাহ তাআলা না চাইতেই দিচ্ছেন. আল্লাহ তাআলার শানই হলো করিম, যিনি চাইবার আগেই নেয়ামত দেন. করিম বলে হলো ওই জাতকে যিনি না চাইতেই দেন, চাওয়ার অপেক্ষা করেন না, কেউ চাইবে তারপরে দিবেন. তো শানে করিমই আল্লাহ তাআলার শান হলো, শানে করিম আল্লাহ না চাইলে দিন দিচ্ছেন আল্লাহ তাআলা আমাদেরকে, সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছে. কাজেই দিনের জন্য যত মেহনত, দিন আমার জিন্দগিতে আসে এটার জন্য যা কিছু মেহনত, যা কিছু করব, এগুলি সব শুকরের মেজাজ নিয়ে করব. নবীরা এই শুকরের মেজাজ নিয়েই করতেন, তাদের মধ্যে শুকর
এবং আল্লাহ তাআলার নিয়ামতকে স্মরণ করলে, যখন আল্লাহ তাআলার নিয়ামতকে স্মরণ করবে মানুষ, তো আপনা আপনি ভিতরে শুকরগুজারি পয়দা হবে। এগুলি যে আল্লাহ তাআলা কত বড় বড় নিয়ামত, আল্লাহ তাআলাও বলেন দেখো সবসময় আমার নিয়ামতকে স্মরণ করো, ওয়াজকুরু নিয়ামত আল্লাহ আলাইকুম, আল্লাহ তাআলা যে কি কি নিয়ামত তোমাদের উপরে আছে এগুলিকে সবসময় এগুলি ধ্যান করো, এগুলি সবসময় চিন্তা করো। তো যখন এই চিন্তা করবে তখন ওই মেজাজ ভিতরে পয়দা হবে। এখন দিন দিচ্ছেন, দিনের কাম আমাদেরকে দিচ্ছেন আল্লাহ তাআলা, দিনের কাজ দিচ্ছেন, তো যেটুকুই দিনের কাজ আল্লাহ তাআলা আমাকে আমার উপর দেন, তো আমি আল্লাহ তাআলা শুকরগুজারি করব যে আল্লাহ আমাকে এই কাজ দিচ্ছে, ছোট হোক বড় হোক যে কোনো কাজ আমার উপরে আসে সেটা আল্লাহ তাআলার দেওয়া নেয়ামত, সেই হিসাবে আমি আল্লাহ তাআলার শুকরগুজারি করব। এটা না যে ভাই আমাকে ছোট কাম দিল কেন, আমাকে ওকে বড় কাম দিল কেন, না যে কোনো কাজই হোক আল্লাহ তাআলা দিচ্ছেন সেই হিসেবে আল্লাহ তাআলার নিয়ামত, যাই আল্লাহ তাআলা দিচ্ছেন তার শুকরগুজারি আমি করব। তো দিন একটা বড় নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন, এবং এই দিনের জন্য মেহনত করা, কাজ করা, এবং দিনের জন্য যেটুকু জিম্মাদারি আমার উপরে আসে সেই জিম্মাদারিকে শুকরগুজারির মেজাজের সঙ্গে পুরা করা যায়। শুক্র জবান সে ভি হতা হে, দিল সে ভি হতা হে, আর আমল সে ভি হতা হে, তিনো সে হতা হে, সুন্নত তরিকে হে। শুক্র জবান সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে বহুত সে ঐসে কলিমাত সিখায়ে হ্যায় মসনুন কে জিসে শুক্র আদা হো, খানা খানে কে বাদ কি দুয়া। جی ہاں مثال کے طور پر اس میں شکر گزاری کا الحمد للہ الذی اطمانی ھذا ورزقنی من غیر حول من ولا قوہ، کہ شکر ہے اس اللہ کا کہ مجھ کو اللہ نے کھانا کھلایا بغیر میری طاقت کے بغیر میری قوت کے۔ تو شکر کے کلمات ہیں مسنون کلمات، وہ ہم کو نبی صلی اللہ علیہ وسلم نے سکھائے کہ جو بھی مراد پوری ہو گئی اس کے بعد شکر، ہاں حاجت پوری ہوئی اس کے بعد شکر۔ تو ایک شکر زبان سے، ایک شکر دل سے، کہ دل سے شکر کرے کہ میں اس نعمت کا حقدار نہیں تھا، میرا کوئی حق نہیں تھا، اللہ نے خود ہی مجھے یاد رکھ کر یہ دیا، ہاں ورنہ میرا کیا حق تھا، ساری چیزیں اللہ کی ہے، ساری مخلوق اللہ کی ہے، کوئی دوسرا مالک بھی نہیں ہے، خالق بھی نہیں ہے، کسی کا کوئی دخل نہیں ہے، سب کچھ اللہ کا ہے، تو اللہ تعالیٰ نے مجھ کو یہ چیز دی ہے کہ دل اس کا اقرار کرے کہ محض اللہ کی طرف سے، یا مبدی النعم قبل استحقاقها، مسنون کلمات ہے کہ اے وہ پروردگار کہ جو نعمت دینے میں اپنی طرف سے شروعات کرے، اور ہمارا اللہ پر کوئی حق نہیں ہے، ایک تو ایک حق تھا اور دیا کہ اللہ پر کسی کا کوئی حق ہے ہی نہیں، سب کچھ اللہ کا ہے، کسی کا کچھ نہیں ہے۔ اس لیے یہ کلمات فرماتے تھے کہ اللہم یا مبدی النعم قبل استحقاقها، کہ وہ پروردگار کہ جس نے نعمت دینے میں شروع کی، ابتدا کی، اور ہمارا اس پر کوئی حق نہیں تھا، حق ہوتا تو مطالبہ کرتا کہ حق ہے ہی نہیں، پھر کہ حق نہیں تھا جب بھی دیا، اور اپنی طرف سے دیا، اور اپنی شایان شان دیا، یہ بھی ہے کہ اللہ اپنی شایان شان دیتے ہیں، جیسے وہ بڑی شان والے ہیں ایسے اپنی بڑی شان سے بندے کو نعمت سے نوازتے ہیں، ہاں پھر ان کی طرف سے اس نعمت کا کوئی معاوضہ نہیں مانگا جاتا کہ تم کو فلاں چیز دی تھی اس کا معاوضہ لاؤ، جیسے آپ بجلی استعمال کرتے ہیں تو اس کا بل ادا کرتے ہیں، کرتے نہیں کرتے کہ بجلی استعمال کیا کہ اس کا بل دو، اگر بل ادا نہیں ہوا تو وہ کاٹ دیں گے کنیکشن،
کیوں کہ اس کا بل ادا نہیں ہوا. اللہ ایسا نہیں کرتے کہ کنیکشن کاٹ دے کہ بھائی آنکھوں سے گناہ کیا تو اندھا بنا دے, کانوں سے گناہ کیا تو بہرا بنا دے, ایسا نہیں کرتے, ایسا نہیں کرتے. بلکہ وہ نعمت بندوں کے پاس رہتی ہے اور ان کو رہبری کرتے ہیں کہ اپنی نعمتوں میں شکر گزار بنو. رہبری ضرور کرتے ہیں کہ اپنی نعمتوں میں شکر گزار بنو, دل سے بھی شکر کرو, زبان سے بھی شکر کرو اور عمل سے شکر کرو, عمل سے شکر کرو, یہ اصل ہے. اعملوا آل داود شکرا وقلیل من عبادی الشکور, جو کہا کہ اعملوا آل داود شکرا وقلیل من عبادی الشکور. اے داود کے خاندان والو, عملی شکر کرو, ایک قولی شکر ہے زبان سے دل سے, عملی شکر کرو. اعملوا آل داود شکرا, کیونکہ داود علیہ السلام کے خاندان پر نبوت تو تھی ہی, حکومت بھی دی تھی اور بہت نعمتیں دی تھی. وہ تین آمین کل شہ, یوں کہتے دونوں باپ بیٹے کہتے تھے, وہ تین آمین کل شہ, کہ ہم کو تو اللہ نے بہت دیا ہے. تو جب اللہ نے ان کو بہت دیا تو ان سے شکر کا مطالبہ ہوا. اعملوا آل داود شکرا, اللہ نے ہم کو اس امت کو نبیوں کی زندگی کی باتیں سنائی ہے, کیونکہ ان کے ذمے نبیوں والا کام ہے. ایک بھی اس کی بات ہے کہ ان کے ذمے نبیوں والا کام ہے. حضور صلی اللہ علیہ وسلم کے بعد کوئی نبی ہونے کی وجہ سے یہ آپ کے کاموں کی وارث ہے, یہ قرآن کی وارث ہے, اس لیے ان کو یہ باتیں سنائی. تو کہے ملو آل داود شکرا, داود کے خاندان والو شکر والا عمل بناؤ, شکر والی کارگزاری بناؤ. تو میرے محترم دوستو بزرگوں, شکر ایک تو ہلو مکھے شکر آدائی کرا, اور ایک ہلو دلے شکر آدائی کرا, دل دیا شکر آدائی کرا, اور ایک ہلو عمل دیا شکر آدائی کرا. شکر تین رکم, زبانے شکر آدائی کرے, جمن حدیث پاکر مدد بیبنو شکر کتھا شکر دعا شکیچے, کھانا کھائے کیوں ٹوٹر جن دعا شکیچے, پہ کھانا اللہ تعالی نعمت کھائیچے, الحمدللہ الذی اطعمنی ھذا ورزقنیہ من غیر حول منی ولا قوة. دعا پڑھو, یہ دعا کسی دعا بولے شکر آدائی دعا, سمست پرشنسا اللہ تعالی جنہیں ہمیں کھانا کھوائیں اور ہمیں روزی دیسن, ہمار شکتی ہمار سامرتھ کچھ چل ہمار شکتی چھڑائی, ہمیں شکتی دیا یہ روزی کمائی کرتے پڑتم نہ تیار کرتے پڑتم نہ, اللہ تعالی ہمار شکتی چھڑائی ہمیں کھانا کھوائیں. شکر آدائی کر, زبان شکر, مکھ دیا شکر آدائی کر. تو شکر بھی کلمہ بھی دعا حدیث مدد شکھائی سے جیسے اللہ تعالی نعمت شکر آدائی کرتے پڑی, زبان دیا شکر آدائی کرتے پڑی. ایک تو ہلو بھائی زبان شکر, اور ایک شکر ہلو دل دیا شکر کر, انترے ایک کتھار دھیان جی اللہ تعالی ہمیں نہ چاہتے نجے تھے ہمیں یہ نعمت دیسے, کہ ہمارا دل کا اللہ جن شکر گزار دے دے, جن حدیث مدد دعا بدے سن اللہم یا مردی النعم قبل استحقاقها, قبل استحقاقها, اے اللہ آپ نے ہلن سے ذات جنہیں نعمت کے دیتے نجی شروع کریں, میں کارو چاوار اپیکا کریں نجے تھے کہ نعمت نعمت دیتے شروع کریں, اور یہ نعمت بیپارے ہمارے کو حق نہیں, یہ اللہ دیتے ہی ہمارے حق,
আমাদের পাওনা না দিলে আমরা আল্লাহ তাআলার কাছে দাবি জানাইব, আমাদের তো কোনো হকই নেই। যে হক না থাকা সত্ত্বেও নিজেই শুরু করেন, নেয়ামত দিতে শুরু করেন। তো মেরে মহতরম দোস্তা বুঝবো, দিল থেকে একথা ধ্যান হওয়া যে সব নেয়ামত আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, আমি তো এদের কোনো হকই রাখি না, তারপরেও আল্লাহ তাআলা নিজে থেকেই আমাকে এই নেয়ামত দিয়েছেন। তো কাজে দিল দিল দিয়ে শুকর আদায়, দিল আল্লাহর দিকে রুজু হয়ে যায়, এটা হলো দিলের শুকর। আর মেরে মহতরম দোস্তা বুঝবো, আরেকটা হলো আমলের শুকর, আমল দিয়ে শুকর আদায় করা, এটাই হলো আসল। যখন আল্লাহ তাআলা নেয়ামত দিয়েছেন তো এই নেয়ামতের শুকর, এর বিনিময়ে আল্লাহ তাআলা তো এরকম যে যত নেয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন এগুলির কোনো বিনিময় আল্লাহ তাআলা চান না, আল্লাহ তাআলা এর কোনো বিনিময় চান না। দুনিয়াতে তো এই যে কারেন্ট মাটি জ্বলতেছে, এটার বিনিময় দিতে হবে, মাসের শেষে এটার বিল দিতে হবে, বিল না দিলে লাইন কেটে দিবে। তো আল্লাহ তাআলা এরকম কোনো বিনিময় চান না যে বিনিময় পরিশোধ না করলে লাইন কেটে দিবে, অর্থাৎ চোখ দিয়া গুনা করলো চোখে অন্ধ করে দিলেন, কান দিয়া গুনা করলো কানকে বয়রা বানাই দিলেন। আল্লাহ এরকম করেন না। আপন পর, আপন মানে যে আল্লাহকে মানে সে তো আল্লাহর আপন, যে আল্লাহকে মানে না অস্বীকার করে সে আল্লাহর পর, তাকেও আল্লাহ তাআলা দিয়ে রাখছে। তা আপন পর সকলকে দেন, এর কোনো বিনিময় যিনি চান না। আর আল্লাহ তাআলা ভরপুর দেন, বিশাল বিশাল নেয়ামত দেন আল্লাহ তাআলার। নেয়ামত মানুষ কল্পনা করতে পারে, এত বিশাল বিশাল নেয়ামত আল্লাহ তাআলা দেন। আল্লাহ তাআলা দাউদ আলাইহিসসালামকে ওনার বংশধরদেরকে বলতেছে, ইয়া আলা দাউদ اعملوا آل داوود شكرا، اعملوا آل داوود شكرا وقليل من عبادي الشكور. اے داوود خاندان منشدھر، تمرا عملی شکر کرو، عمل دیا شکر ادا کرو، تو عمل دیا شکر، ایتو نعمت اللہ تعالی داوود علیہ السلام منشدھر دکی دیسی যে ওনারা বাপ বেটা দুজন দাউদ আলাহ ইসলাম সুলাইমান আলাহ ইসলাম, ওনারা একথা বলতেন, অউথিনা মিন কুল্লি শাই, সব জিনিস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, কোন জিনিস কম রাখেন না, আল্লাহ দিতে কোনো কম রাখেন না, কম দেন না, ভরপুর দেন। তো ভরপুর নেয়ামত দিয়া আল্লাহ তাআলা দাউদ আলাহ ইসলামের কাছ থেকে শুকরের দাবি জানাইতেছেন যে আমি যে এত নেয়ামত দিলাম তুমি শুকর করো, তোমরা শুকর করো, এমন আমল করো যে আমলের দ্বারা শুকর আদায় হয়। আল্লাহ তাআলা নবীদের ঘটনা বলে আমাদেরকে শুনাইতেছে, দাউদ আলাইহিসসালাম নবী, ওনাদের ঘটনা বলে আরো নবীদের ঘটনা আমাদেরকে শুনাইতেছে। কেন? এই জন্য যে আমাদেরকে আল্লাহ তাআলা নবীওয়ালা কাম দিছে, আমাদের নবী শেষ নবী হওয়ার কারণে কেয়ামত পর্যন্ত কোন নবী আসবেন না, সেজন্য এই উম্মতকে নবীওয়ালা কাম দিছে না, এই জন্য নবীদের ঘটনা শুনাই দিছে, নবীদের কিসা শুনাই দিছে, নবীদের কথা শুনাই দিছে। আল্লাহ তাআলা দাউদ আলাইহিসসালামকে বলছিলেন, ওনার বংশধরদেরকে বলছিলেন, এ মালু আলা দাউদ শুকর, এ দাউদের বংশধররা তোমরা শুকরের আমল করো, আমলে শুকর আদায় করো। মেরে মহতরম দোস্তা বুঝব, শুকর একটা হলো জুবানের শুকর, মুখ দিয়ে শুকর আদায় করে, আর দিল থেকে শুকর আদায় করা, আসল হলো আমল দিয়ে শুকর আদায় করা। আমল দিয়ে শুকর আদায় করা, আল্লাহ তাআলা নবীদেরকে বলতেছেন যে তোমাদেরকে যে এত নেয়ামত দিলাম, তোমাকে এত নেয়ামত দিলাম, তোমরা শুকরের আমল করো। তা
আমাদেরকেও আল্লাহ তাআলা নবীওয়ালা কাম দিচ্ছেন, আমাদেরও শুকর আমলি শুকর হওয়া দরকার, আর আমলি শুকরটাই আসল। তো হামসে মুতালবা হ্যা কে শুকর আমল ওয়ালা করো, اعملوا آل داود شكرا، داود کے خاندان والو عملی شکر کرو، کیوں کہ وقلیل من عبادی الشکور، میرے بندوں میں شکر گزار تھوڑے ہیں، کہ میرے بندوں میں شکر گزار تھوڑے، یہ خدائی رپورٹ ہے، ہاں اس طرح سچی رپورٹ کس کی ہوگی کہ میرے بندوں میں شکر گزار تھوڑے ہی ہیں، فقلیل من عبادی الشکور، حالانکہ نعمتیں اللہ تعالیٰ بے حساب دے رہے ہیں اپنوں کو بھی پرایوں کو بھی، ہاں لیکن شکر کہ میرے بندوں میں شکر گزار تھوڑے ہیں۔ یہ تھوڑے کیوں ہیں؟ کہ جب اللہ نے شیطان کو مردود کیا تھا اور نکالا تھا آسمانوں میں سے، جنت میں سے نہیں، لوگ ایسے شیطان جنت میں تھا، شیطان کے لیے جنت ہے ہی نہیں، وہ جنت میں نہیں تھا، وہ تو آسمانوں میں تھا، جنت میں تو کوئی نہیں ہے، جنت تو خالی ہے، اسٹاف جنت کا جنت میں ہے ابھی، یعنی حورے ہیں اور غلمان ہیں اور بند ہے۔ سب سے پہلے جنت حضور صلی اللہ علیہ وسلم کھولیں گے، شیطان نہیں ہوتا جنت میں آدم علیہ السلام کے ساتھ، لوگ ایسا کہتے ہیں نا، اس کے حصے میں جنت ہے ہی نہیں، وہ تو آسمانوں میں ہر آسمان میں فرشتے ہیں ذمہ دار، تو وہ بھی آسمانوں میں تھا، تو جب اس کو مردود کیا اللہ تعالیٰ نے اس کے نافرمانی کی وجہ سے، ہاں اس کے نافرمانی کی وجہ اس کا تکبر ہے، یہ بہت بڑی بیماری ہے، یہ مال سے بھی پیدا ہوتی ہے، اعمال سے بھی پیدا ہوتی ہے، علم سے بھی پیدا ہوتی ہے، عالم کے علم کی وجہ سے تکبر پیدا ہوتا ہے، مالدار کے مال کی وجہ سے اس کے اندر تکبر پیدا ہوتا ہے، ایسے عمل کرنے والے کے عمل کرنے کی وجہ سے بھی تکبر پیدا ہوتا ہے، تاکہ عمل بگڑ جاوے، جی ہاں، اس لیے عمل کرنا ہے بندہ بن کر بڑا بن کے نہیں، عمل کیسے کرنا ہے؟ بندہ بن کر عمل کرو، بڑے بن کے نہیں، ہاں سب سے زیادہ ناپسند اللہ تعالیٰ کو بندوں کی بڑائی ہے، تو کوئی بڑائی کرے، کہ اس سے زیادہ ناپسند اللہ کے ہاں کوئی چیز نہیں، بئس مثل المتکبرین، بڑے بننے والوں کا ٹھکانا بہت برا ہے، کہ تکبر کے ساتھ کوئی بھی جنت میں نہیں جائے گا، توازو کی وجہ سے کوئی جنت سے محروم نہیں رہے گا، ہاں اس لیے اپنی حفاظت بھی کرنی ہے، اپنی حفاظت کرنی ہے کہ کسی خدمت کی وجہ سے، کسی عبادت کی وجہ سے، کسی قربانی کی وجہ سے، کسی عمل کی وجہ سے اپنے اندر بڑائی نہ آئے، بلکہ اللہ کا احسان سمجھ کر اللہ کا شکر کرے کہ اللہ اگر تیری طرف سے توفیق نہ ہوتی تو یہ کام نہ ہوتا، وما توفیقی الا باللہ، کہ جو توفیق میری ہے وہ تو اللہ ہی کی طرف سے ہے، توفیق کا مطلب یہ ہے کہ اسباب اور حالات موافق ہو جائے اور آدمی عمل کر لے، اسے توفیق کہتے ہیں، کہ اللہ مجھے توفیق دے، مجھے توفیق دے، یہ توفیق کیا ہوتا ہے؟ یہ توفیق یہ ہوتی ہے کہ اللہ حالات پیدا کر دے، اسباب پیدا کر دے، رکاوٹ دور کر دے، جی ہاں،
اندر کی رکاوٹ باہر کی رکاوٹ اندر کی رکاوٹ بھی ہوتی ہے چلو بات تو میرے محترم دوستو بزرگوں عملی شکر عمل دیا شکر ادا کرا اللہ تعالیٰ یہ عمل بندر کسے چاہیتے سے جمن اللہ تعالیٰ داؤد علیہ السلام کے بول چلے نے ملو علی داؤد شکرا تمہارے کے تو نعمت دیسی داؤدের খানদানে داؤدের পরিবার বংশধর তোমরা শুকরের আমল করো আমলই শুকর করো আমার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা এটাও বলছেন বাকালিবুম মিন ইবাদি আশকুর আমার বান্দাদের মধ্যে খুব কম সংখ্যকই শুকরগুজার এই কথাটা কে বলতেছেন আল্লাহ তাআলা বলতেছেন মানে আল্লাহ এক কোটি কোটি বান্দাদের মধ্যে আল্লাহর পক্ষ থেকে রিপোর্ট হলো এই আল্লাহর দেওয়া রিপোর্ট যে আল্লাহর এই কোটি কোটি বান্দাদের মধ্যে শুকরগুজার খুব কম তো আল্লাহর রিপোর্টের যে সত্য রিপোর্ট আর কার হবে বলে আল্লাহর রিপোর্টই ঠিক যে আল্লাহর বান্দাদের মধ্যে অনেক কম শুকরগুজার নেয়ামত তো ভরপুর কিন্তু শুকরগুজারই খুব কম আর এই শুকরগুজারই কম কেন বলে এই জন্য যে আল্লাহ তাআলা শয়তানকে সৃষ্টি করছে শয়তান শয়তান আসমানে ছিল অনেকে বলে জান্নাতে ছিল উনি বলেন জান্নাতে শয়তান কোনোদিন ছিল না আর কোনোদিন চাপও না শয়তানের জন্য জান্নাত নাই এ আগে সে জান্নাতে ছিল তারপরে নাই হয়েছে শয়তান জান্নাতে আগেও ছিল না পরেও থাকবে না শয়তানের জন্য কোনো জান্নাত নাই শয়তান আসমানে ছিল আসমানে শত শত ফেরেশতা হাজার হাজার ফেরেশতা তারা ইবাদত বন্দেগীতে আছে আল্লাহ তাআলার হুকুম পালনের মধ্যে মশগুল আছে তো তার মধ্যে শয়তানও ছিল তো শয়তান ওখান থেকে নামায় শয়তানকে আল্লাহ আসমান থেকে নামাইছে দুনিয়াতে তো শয়তানকে আল্লাহ আসমান থেকে কেন নামাই দিল কারণ কি বলে যে অহংকার তাকাব্বুর তার ভিতরে অহংকার এই অহংকারের কারণে আল্লাহ তাআলা আসমান থেকে তাকে নিচে নামাই দিয়েছে তাকাব্বুর এটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে অপছন্দনীয় জিনিস সবচেয়ে অপছন্দনীয় জিনিস হলো অহংকার অহংকার এই অহংকার অনেক সময় মালের কারণে হয় অনেক মাল হয়ে গেছে আল্লাহ তাআলা অনেক মাল দিয়েছে তাকে তো সে এখন অহংকার করে বড়াই করে আর কখনো এলেমের কারণেও এই অহংকার পয়দা বেশি এলেম হাসিল করছে ভিতরে বড়াই পয়দেছে এলেমের বড়াই অনেক সময় মানুষ কাম করে কাজ করে খেদমত করে কোরবানি দেয় অনেক মেহনত করে এই সমস্ত মেহনত এবং এই সমস্ত কাজের কারণেও তার ভিতরে কি হয় অহংকার পয়দা নিজেকে বড় মনে করে যে আমি অনেক কাজ করি আমি অনেক খেদমত করি আর আমি অনেক মেহনত করি তো এই সমস্ত কারণে অহংকার পয়দা বলে যে অহংকার কখনোই অহংকারী লোক জান্নাতে যাবে না মেরে মহতরম দোস্ত বুঝব জান্নাতে অহংকারের কোনো স্থানই নেই তো অহংকার এই সমস্ত কারণে পয়দা হয় এক তো মালের কারণে অহংকার পয়দা হয় আর হলো এলমের কারণেও অনেক সময় অহংকার পয়দা হয় আমলের কারণেও অনেক সময় অহংকার পয়দা হয় এত এত ইবাদত করে এত এত কিছু করে এই সমস্ত কারণেও ভিতরে অহংকার পয়দা হয় আর অহংকার বলে যে এটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে অপছন্দনীয় তাওয়াজু বিনয়ী বলে যে কোনো বিনয়ী জান্নাত থেকে বঞ্চিত হবে না আর কোনো অহংকারী জান্নাতে প্রবেশ করবে না এজন্য হেগলি থেকেও নিজেকে পরিষ্কার করতে হবে আমার ভিতরে কোনো অহংকার পয়দা হইতেছে কিনা এটাও দেখতে হবে তো ভিতরে অহংকার পয়দা না হয় মেরে মহতরম দোস্ত বুঝব অহংকার শুধু খালি মাল দিয়ে পয়দা হয় তা নয় কাম দিয়েও কাজ করতে করতেও অহংকার ভিতরে পয়দা হয়ে যায় সেটা হুঁশিয়ার থাকতে হবে
যে আমি যত কাজ করতেছি, আমি যত ম্যানেজ করতেছি, আমার ভিতরে কোনো অহংকার পয়দা হয়েছে কিনা। অহংকারীদের ঠিকানা অত্যন্ত খারাপ ঠিকানা। মুতাকাব্বিরিন অর্থাৎ অহংকারী লোকদের ঠিকানা অত্যন্ত খারাপ ঠিকানা। সেই জন্য মেরা মহতারাম দোস্ত বুঝব, অহংকার ভিতরে পয়দা না হয়। অহংকারের কারণে শয়তান আসমান থেকে নিচে নামছে। দোয়া শিখাইয়ে আল্লাহুম আজআলনি ফি আইনি সাগীরা, আল্লাহুম আজআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাস কাবীরা। ইয়া আল্লাহ মুঝকো মেরি নজর মে ছোটা বানা দে। কে আদমি আপনে আপ কো ছোটা সমঝে, কমতর সমঝে, গুনেগার সমঝে, ইয়ে আসল হ্যায়। یہ بندگی کی شان ہے، کیونکہ بندہ ہے انسان، خدا تو نہیں ہے، خدا بڑا ہے، بڑائی صرف اللہ کے لیے ہے، بڑائی صرف اللہ کے لیے ہے۔ لہ الکبریاء فی السماوات والارض، کہ وہی ایک اللہ ہے، اسی کے لیے کبریائی اور بڑائی ہے۔ آسمانوں میں بھی وہ بڑے ہیں، زمین میں بھی وہ بڑے ہیں۔ آسمانوں میں وہ معبود ہے، زمین میں بھی وہی معبود ہے، اس لیے اس کی بڑائی۔ تو بڑائی کہ بڑائی صرف اللہ کا حق ہے اور کسی کا حق نہیں۔ اللہ اکبر، اللہ بڑے ہیں اور سب سے بڑے ہیں، اور کوئی بڑا نہیں ہے۔ تو بڑائی اللہ کی، ایمان تیار ہوتا ہے تو اللہ کی بڑائی سمجھ میں آتی ہے کہ اللہ کتنے بڑے ہیں، اس کی قدرت کتنی بڑی ہے، اس کی صفتیں کتنی بڑی ہیں۔ جو چاہے کرے، کوئی کچھ نہیں کر سکتا، کوئی کچھ نہیں کر سکتا۔ اللہ جو چاہے کرے، کیونکہ وہ بڑے ہیں۔ لہ الکبریاء فی السماوات والارض، اللہ ہی کے لیے بڑائی ہے آسمانوں میں، اور اللہ ہی کے لیے بڑائی ہے زمین میں۔ واللہ غالب علی امرہ، اور اللہ اپنے فیصلے پر غالب اور قادر ہے، اس کے فیصلے کو کوئی روک نہیں سکتا۔ تو بڑائی اور یہ صرف اللہ کے لیے ہے، ہمارے لیے کہ ہمارے لیے اللہ تعالیٰ نے عبدیت اور بندگی کی صفت دی ہے کہ میرے بندے ہیں، اس لیے اللہ تعالیٰ کو بندگی کی صفت پسند ہے کہ بندہ بن کر کے زندگی گزارو۔ مولانا یوسف صاحب فرماتے تھے کہ تبلیغ میں اللہ کے بندوں میں بندہ بن کر رہو۔ یہ بھی بندے ہیں، میں بھی ایک بندہ ہوں، یہ بھی اللہ کے بندے ہیں، میں بھی اللہ کا بندہ ہوں۔ کہ معاشرت لوگوں کے ساتھ، کہ اللہ کے بندوں میں بندہ بن کر کے رہنا، بڑا بن کر نہیں رہنا۔ ہاں، جب بندہ بن کر کے رہے گا تو ذمہ داریوں کے پورا کرنے کی صلاحیت پیدا ہوگی۔ ہاں، اور بڑا بن کر کے رہے گا تو جھگڑا کرے گا۔ ہاں، جتنے جھگڑے ہیں وہ اسی کے ہیں، شیطان اسی وجہ سے کہ اس نے اپنے آپ کو بڑا سمجھا کہ میں بڑا ہوں، تو وہ اللہ سے لڑنے لگا۔ ہاں، اللہ کے حکم کو اس نے انکار کر دیا کہ میں سیدھا نہیں کرتا، مجھ سے سیدھا نہیں ہوتا۔ جو کہا قرآن شریف پڑھو کہ اس نے کس انداز سے انکار کیا ہے اللہ کے سامنے۔ جی ہاں، کس انداز سے انکار کیا ہے سیدھے کا۔ اس لیے اللہ تعالیٰ نے اس کی بڑائی پر اس کو رد کر دیا، اب اس کا خیر میں کوئی حصہ نہیں ہے، لعنت ہی لعنت ہے۔ اس لیے میرے دوستو، دین کے کام سے، دعوت کے کام سے جو چیز ہمارے اندر پیدا ہونی چاہیے وہ عبدیت ہے، کہ اللہ کا بندہ بن کر کے زندگی گزارو۔ بڑا بن کر کے نہیں، کوئی بڑا نہیں ہے سوائے اللہ کے۔ جی ہاں، تو اگر اس کام کے ذریعے سے عبدیت اور بندگی آتی ہے تو یہ ترقی کی بات ہے کہ اپنے قصور، اپنے گناہ، اپنی غلطیاں یہ سامنے ہونی چاہیے کہ میں خطا کار ہوں، میں قصوروار ہوں اللہ کے سامنے، تو پھر وہ ترقی کرے گا، وہ اللہ کی طرح ترقی کرے گا۔ اس لیے میرے دوستو، اس کام میں استقبال بھی ہوگا، استدبار بھی ہوگا۔
یعنی لوگ استقبال کریں گے، اکرام کریں گے، تو یاد رکھنے کی بات ہے کہ وہ استقبال اور اکرام وہ تو کام کا ہے، ہمارا نہیں ہے. کام کی وجہ سے استقبال ہو رہا ہے، کام کی وجہ سے اکرام ہو رہا ہے. کسی کی شخصیت کی وجہ سے نہیں ہے بلکہ کام کی وجہ سے، کہ اللہ نے کام ایسا دیا کہ لوگوں کے دلوں میں کام کی محبت بھی آئی اور کام کی عظمت بھی آئی. کام کی محبت بھی آئی، جس صحابہ کے دلوں میں ایمان کی محبت آئی. ولكن الله حبب اليكم الايمان وزينه في قلوبكم وكره اليكم الكفر والفسوق والعصيان. صحابہ سے کہا کہ تم اللہ کے احسان سوچو کہ تمہارے دلوں میں اللہ تعالیٰ نے ایمان کی اور دین کی محبت پیدا کر دی، جسے مال کی محبت ہوتی ہے، اولاد کی محبت ہوتی ہے، تمہارے دلوں میں دین اور ایمان کی محبت پیدا کر دی. اور وہ دین اور ایمان تمہیں بھلا معلوم ہونے لگا. جب کوئی چیز بھلی معلوم ہوتی ہے تو آدمی اس کی ترقی سوچتا ہے، ہاں کہ یہ ترقی کرے. کہ وَزَيَّنَّهُ فِي قُلُوبِكُمْ، کہ وہ چیز تمہارے دلوں میں بھلی معلوم ہونے لگی. جب بھلی معلوم ہوگی تو اس کی ترقی کرے گا. زینت، کہ زینت ترقی کا ذریعہ ہے. دین کی زینت سامنے آئی، دینی کاموں کی زینت سامنے آئی کہ یہ بڑے اچھے کام ہے، تو آدمی اس میں ترقی کرے گا. اور یہ بات نہیں ہے تو پھر روٹین ہو جائے گا، ہاں، بجائے ترقی کرنے کے. اس نے کہا صحابہ سے کہ تمہارے دلوں میں اللہ تعالیٰ نے دین کی زینت پیدا کر دی، کہ اب دین تمہیں اچھا معلوم ہونے لگا. جب اچھا معلوم ہونے لگا تو اچھی اس چیز کی ترقی آدمی کرتا ہے، وہ چیز آگے بڑھاتا ہے. اس لیے صحابہ اپنے دین میں آگے بڑھے. یہی تقاضے ہمارے ساتھ بھی ہے کہ اس کوشش کو ہم نے اچھا سمجھا ہے، تو اب جب کوشش کو اچھا سمجھا ہے، اس محنت کو، اس اعمال کو اچھا سمجھا ہے، تو اس کا تقاضا یہ ہے کہ اس کو آگے بڑھاؤ. ہاں، اس کو آگے بڑھاؤ کہ یہ کام آگے بڑھے، اس کے راستے کھلیں، ہاں، اس کے تقاضے پورے ہو جائیں. یہ ہمارا کام ہے. تو پھر حق تعالیٰ شانہ جتنی مقدار قربانی کی چاہتے ہیں وہ مقدار جب پوری ہو جاتی ہے تو پھر اللہ تعالیٰ اپنا فیصلہ لاتے ہیں، یعنی جو وعدہ کیا ہے وہ پورا کرتے ہیں. جب تک وہ مقدار نہیں ہوتی پھر وعدہ ابھی نہیں آتا. جیسے پانی کھینچنا ہے تو رسی اور ڈول اتنی مقدار ہونی چاہیے کہ وہ پانی تک پہنچ جاوے اور ڈول ڈوب جاوے. جب ڈول ڈوبے گی تو پانی پورا بھر کر جاوے، اور رسی ناقص ہے تو پانی نہیں آوے گا. ایسے قربانیاں جب تک ناقص رہتی ہے ابھی مدد آئی نہیں ہے، جب پوری ہو جاتی ہے تو پھر مددیں اترنا شروع ہو جاتی ہیں. اس لیے تقاضے رہتے ہیں، یہ کرو یہ کرو، یہاں تک کہ جو مقدار اللہ تعالیٰ چاہتے ہیں وہ پوری ہو جائے، کہ پھر اللہ تعالیٰ اپنے بندوں کو وہ وعدے پورے کریں گے جو اللہ نے ان سے کیے. یہ ترتیب ہوتی ہے. یہ اس لیے اپنے آپ کو ایک تقاضا یہ ہوتا ہے. چلو محترم دوست بزرگو، اللہ تعالیٰ کے سے توفیق چلا اور توفیق کا کے بولے اللہ تعالیٰ অবস্থা আসবাব সব যখন মুয়াফিক বানায় দেন, কাজ করার উপযোগী করে দেন, তো মানুষ কাজ করতে পারে, কোনো বাধা বিপত্তি নাই. সব রকম অবস্থা মুয়াফিক করে দিয়েছেন আল্লাহ তাআলা, কাজের উপযোগী করে দিয়েছেন, আসবাবও জমা করে দিয়েছেন. তো এটাকেই বলে তৌফিক, আল্লাহ তাআলা তৌফিক দেন. তো মেরে মহতরম দোস্ত বুজুর্গ, শয়তান অহংকার করছে সে বঞ্চিত হয়ে গেছে এবং তার উপরে লানত, সে তাকে আসমান থেকে নামায় দেওয়া হয়েছে. তো অহংকার এই জিনিসটা খুবই খারাপ আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে খুবই অপছন্দনীয়. ভিতরে পয়দা করতে হবে যেটা, সেটা হলো বিনয়, তাওয়াজু ভিতরে পয়দা করতে হবে, নিজের ভিতরে তাওয়াজু পয়দা করতে হবে. এই জন্য হাদিসের মধ্যে দোয়াও শিখিয়েছে کہ جو دعا رکھو اللہم جعلنی فی عینی صغیرہ،
আল্লাহ আমাকে আমার দৃষ্টিতে আমার নজরে আমাকে ছোট বানায় ছোট করে দেন, অর্থাৎ আমি আমার কাজ আমি আমার অনেক কিছু দেখে আমি নিজের ভিতরে আমার ভিতরে বড়াই পয়দা না হয়, বরং আমি যে কিছুই করতে পারি না আপনার তৌফিকেই সব কিছু হয়, আপনি সব কিছু করেন, কাজে আমার দৃষ্টিতে আমাকে ছোট বানায় দেন, আমার ভিতরে অহংকার যেন পয়দা না হয়। এই দোয়া শিখেছে আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সাগীরা, নিজের চোখে নিজের দৃষ্টিতে আমি যেন আমাকে ছোট মনে করি, আমাকে ছোট বানায়। আসল জিনিস হলো মেহনতের দ্বারা নিজের ভিতরে বন্দিগি আসে, কাজ করতে করতে অহংকার পয়দা না হয়, নিজের ভিতরে বান্দা হওয়ার সেবত পয়দা হয়ে যায়, এই অনুভূতিটা ভিতরে পয়দা হয় যে আমি আল্লাহ তাআলার বান্দা, বান্দা হইয়া তবলিগের কাম করি, আমি এক বান্দা, আমার ভাই আরেক বান্দা, সবাই আল্লাহর বান্দা, আমার ভিতরে অনেক বান্দা হিসেবে আমার ভিতরে অনেক দোষ ত্রুটি আমার সব জিনিস আমার সামনে আছে, আমি জানি আমার ভিতরে কি কি ভুল ভ্রান্তি আছে, কাজে আমার তো এখানে অহংকার করার কিছু নেই, সকল সবাই আল্লাহ তাআলার বান্দা। তো যদি এই ভাবটা ভিতরে পয়দা হয় তাহলে আর আপোষে কোনো ঝগড়াঝাটি হবে না, ঝগড়াঝাটি শেষ হয়ে যাবে। সবচেয়ে এই হবে যে এই জন্যই ঝগড়া হয় যে আমি বড়, আমি আমার ভিতরে অনেক গুণ, আমি অনেক কিছু করি, আমি অনেক কিছু পারি, না আমি কিছুই পারি না, আমি আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলা যেটুকু তৌফিক দেন সেটুকুই আমি করতে পারি, সেটাও আল্লাহর তৌফিকই হয়। হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন যে এই তবলিগের কাজে বান্দা হয়েছ, বান্দাগি বান্দা হয়েছ, নিজেকে বান্দা বানায়েছ, এই কাম করতে করতে অহংকার ভিতরে পয়দা না হয়, বরং এই কাম করতে করতে ভিতরে বান্দাগি বান্দা হওয়া ভিতরে পয়দা হয় যে আমি তো আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ মালিক, আল্লাহ যা ইচ্ছা তা করবে, আল্লাহর জন্য বড়াই জমিনে, আল্লাহর জন্য বড়াই আসমানে, সব জায়গায় বড়াই আল্লাহ, বড় আল্লাহ আল্লাহ ছাড়া কেউ নেই, আল্লাহ আকবর, আল্লাহই সবচেয়ে বড়, আর আল্লাহ তাআলারই বড়াই আসমানেও আল্লাহর বড়াই জমিনেও আল্লাহর বড়াই, কারোর মধ্যে কোনো বড়াই করার কিছু নাই, আমরা সব আল্লাহ তাআলারই বান্দা, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন বেলা শিরকতে, কারো কাউকে শরীক করেন নাই, একাই সৃষ্টি করেছেন, আল্লাহ একাই আমাদের মালিক, আল্লাহ যা ইচ্ছা তাই করেন, আল্লাহর হুকুমে সবকিছু ঘটে, আল্লাহু গালিবুন আলা আমরি, আল্লাহ তাআলা তার সমস্ত বিষয়ে তিনি সবার উপরে বুঝেন, সবার উপরে গালিব, আল্লাহর উপরে কেউ নাই, আল্লাহর উপরে কেউ বড়াই করতে পারে না, আল্লাহ সব জিনিসের উপরে কুদরত রাখে, আল্লাহ সব জিনিসের উপরে গালিব বিজয়ী, কেউ আল্লাহর সামনে মাথা উঠাইবার ক্ষমতা রাখে না, আল্লাহই সবার চেয়ে বড়। তো বড়াই শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য, আমরা সব আল্লাহ তাআলার বান্দা, আল্লাহর বান্দা হয়ে দুনিয়াতে চলতে হবে, আর এই তবলিগের মেহনতের দ্বারা আমার ভিতরে এই বন্দিগির সেফাত আর বন্দিগির গুণ আমার ভিতরে পয়দা করতে হবে। মেরে মহাজারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলাই বড়, আল্লাহর সামনে কারো বড়াই নাই, যখন তবলিগে এইভাবে নিজেকে বান্দা বানাইবার মেহনতের, এটা আসলে নিজেকে বান্দা বানাইবার মেহনত, বড়াই সৃষ্টি করার মেহনত নয়, যে যত এই মেহনতকে সঠিকভাবে করবে তার ভিতরে বন্দিগির সেফাত পয়দা, আর যখন বন্দিগির সেফাত পয়দা হবে তখন যেমন সাহাবাদের মধ্যে আল্লাহ তাআলা তাদের মধ্যে যে সমস্ত গুণাবলী পয়দা করছিলেন সেগুলি আমাদের মধ্যে পয়দা হবে, এবং তখন ঈমান আমাদের কাছে পছন্দনীয় হয়ে যাবে এবং ঈমান আমাদের কাছে সুসজ্জিত হবে, ভালো লাগবে, পছন্দের জিনিস হয়ে যাবে। ولكن الله حبب اليكم الايمان وزينه في قلوبكم, আল্লাহ তাআলা সাহাবাদের কাছে ঈমানকে মাহবুব বানিয়ে দিয়েছিলেন, প্রিয় বানিয়ে দিয়েছিলেন, আর ঈমানকে পছন্দনীয় বানিয়ে দিয়েছিলেন। তো আমাদের মধ্যে এরকম ঈমান পছন্দনীয় হয়ে যাবে, যখন কোনো জিনিস পছন্দ হয় সেই জিনিসকে
তরক্কি দেওয়ার জন্য, সেই জিনিসকে বাড়াইবার জন্য মানুষ চেষ্টা করে যে পছন্দনীয় জিনিসটা আরো আগে বাড়ুক। তো সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, তারা যখন তাদের সামনে দীন ঈমানকে পছন্দনীয় বানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা, প্রিয় বানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা, তো তারা এটাকে দুনিয়াতে যাতে তরক্কি হয়, এটা এটা আরো দুনিয়াতে ছড়ায় পড়ে আর মানুষের মধ্যে এটা বিস্তার লাভ করে, এই ঈমান দীনের তরক্কি হোক দুনিয়াতে, এটার জন্য তারা কোরবানি দিছে, এটার জন্য তারা মেহনত করছে, জানমালের কোরবানি দিছে। তো কোরবানি দিতে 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 একসময় আল্লাহ তাআলা দীন ঈমানকে সারা দুনিয়াতে ছড়াই দিছে, দীন ঈমানের তরক্কি আল্লাহ তাআলা দেখাই দিছে। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলার নিয়ম হলো কোরবানির একটা পরিমাণ আল্লাহ তাআলা চান, যে পরিমাণটা পুরা হলে আল্লাহ তাআলা সেটাকে অস্তিত্ব দান করেন, সেটাকে আল্লাহ তাআলা করে দেন। আল্লাহ তাআলার সাহায্য আছে, আল্লাহ সাহায্য পাওয়ার জন্য একটা কোরবানির একটা পরিমাণ লাগে। যেমন উনি মিশাল দিতেছেন, বলেন যে ভাই কুয়া থেকে পানি উঠাইবার জন্য বালতিতে রশি বাঁধছে, রশিটা যদি পানি পর্যন্ত পৌঁছ, পানির চেয়ে ছোট হয়, রশিটা ছোট হয় তো ওই বালতি পানি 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 পাবে না, পানি উঠাইতে পারবে না। হ্যাঁ, রশিটা এই পরিমাণ হইতে হবে, যে পরিমাণ হলে বালতিটা পানির মধ্যে যায় ডুবে, এর চেয়ে ছোট হলে তো রেডিয়ে পানি উঠবে না। ঠিক এরকম ভাবে কোরবানি যদি কম হয় তো ওটা দিয়ে আল্লাহ তাআলা নুসরতের সাহায্য পাওয়া যাবে না। হ্যাঁ, কোরবানি বাড়তে বাড়তে করতে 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 যখন ওই পরিমাণটা পুরো হয়ে যাবে তো আল্লাহ তাআলার সাহায্য এসে দেবে, আল্লাহ তাআলার সাহায্যে কাম দুনিয়াতে যে কাম দুনিয়াতে কায়েম হয়ে যাবে, কাম দুনিয়াতে চালু হয়ে যাবে। তো আমরা সকলেই মেহনত করতেছি, এই মেহনতের মধ্যে আমাদের কিছুই নাই, আমাদের কোনো কৃতিত্ব নাই, এ সবই আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা আমাদেরকে কামে লাগাইছেন, আমাদেরকে আল্লাহ তাআলাই তৌফিক দিতেছেন, আমরা এই কাজের মধ্যে চলতেছি। এখন আমরা যত কোরবানি বাড়াবো তত আল্লাহ তাআলার পক্ষ থেকে নুসরত আসবে, যখন কোরবানির পরিমাণটা পুরো হয়ে যাবে আল্লাহ তাআলার সাহায্য এসে যাবে আর কাম হয়ে যাবে। মক্কা মুকাররমা কে 13 সাল, মদিনা মুনাওয়ারা কে 5 সাল, কতনে হো গে 18। ইয়ে 18 সাল পুরে কে পুরে কুরবানিও মে গুজরে হ্যায়। মক্কে কে 13 সাল তো জাহির হ্যায়, জাহির হ্যায়, ও কুরবানি হি থি, লোগো ইজা দেতে থে, সব ওর সে সবর করতে থে, ইয়ে কাম করতে থে, সবর। ফির মক্কে সে ইয়াহাঁ আয়ে তো ইয়াহাঁকে 5 সাল ভি এসে গুজরে, সখত গুজরে 5 বরস। 5ওয়া বরস জো হ্যায় ও খন্দক ওয়ালা বরস হ্যায়, খন্দক ওয়ালা ও সাল বহুত সখত থা, ও সাল বহুত সখত থা। ক্যুঁ কে পুরা মাহৌল দুশ্মন বন গয়া থা, পুরা মাহৌল চারো তরফ সে মুখালিফত থি, আর মালি হালত কমজোর, তাদাদ ভি থোড়ি, জি হ্যাঁ তাদাদ ভি থোড়ি থি, ও মালি হালত কমজোর থি, ও চারো তরফ দুশ্মনী, দুশ্মনী চারো তরফ সে। তো ইয়ে সাল সব গুজরা হ্যায়, 5ওয়া সাল, বলগত القلوب الحناجر, কে এসে কে কলেজে মুহ কো আ গয়ে, ইতনি ঘুটন হুই, ইতনি ঘুটন হুই কে কলেজে মুহ কো আ গয়ে। ইয়ে ক্যা কে কুরবানি কি এক মিকদার থি জো আল্লাহ তাআলা ইন হযরত সে চাহতে থে, মাল মে কমি আই, জানো মে কমি আই, বহুত নুকসান হুয়া, বহুত সবর হুয়া, হ্যাঁ খানা নেই হ্যায়, কপড়া নেই হ্যায়, সর্দি কা জমানা হ্যায়, মদিনে মে সর্দি বহুত হোতি হ্যায়, শাম কা ইলাকা করিব হ্যায়, ওয়াহ সর্দি হোতি হ্যায়, ইয়াহ ভি বহুত সর্দি হোতি হ্যায়, হ্যাঁ তো ময়দান মে পড়ে হুয়ে হ্যায়, খানা নেই হ্যায়,
اوڑھنے کے لیے کپڑے نہیں ہیں لیکن جمے ہوئے ہیں. تو جو قربانی اللہ تعالیٰ کو مطلوب تھی وہ اس حد پر پہنچ گئی. تو وہ خندق والی خندق کا قصہ پیش آیا کہ سارا عرب دشمن بن کر کے مدینے پر چڑھایا, کوئی طاقت نہیں ہے ان کو روکنے کی, ہاں ان کو جواب دینے کی طاقت نہیں ہے, تھوڑے ہیں, بھوکے ہیں, پیاسے ہیں. جی ہاں, تو خندق کھودی گئی, یہ آپ کو معلوم ہے سب. جی ہاں, تو یہ قربانیوں کی حد پہنچ گئی. اس لیے حق تعالیٰ شانہ نے اپنی مدد ظاہر کی کہ جو مدینے پر چڑھ کر آئے تھے ان کو دفع کرنے کی تو طاقت تھی نہیں, اللہ نے ان پر ہوا بھیجی, ہوا بھیجی, سخت ہوا, بالکل ٹھنڈی, وہ ٹھہر نہیں سکے, وہ بھاگ گئے, میدان انہوں نے چھوڑ دیا. کیا مدد آئی ہوا کے ذریعے سے, حضور فرما ہماری مدد ہوئی ہوا کے ذریعے سے. تو یہ قربانیاں حد پر پہنچ گئے اور وہ سب بھاگ گئے. حضور نے فرمایا بس یہ آخری تھا, اب ہماری طرف کوئی نہیں آئے گا, اب ہم اپنا کام لے کر جائیں گے. اب الٹا ہو جائے گا, پہلے تو یہ آتے تھے روکنے کے لیے کہ اب کوئی رکاوٹ نہیں آئے گی, اب ہم اپنا کام لے کر کے جائیں گے. ہاں, تو یہ مثال ہے کہ محنت کرتے کرتے قربانی دیتے دیتے وہ ایک حد پر پہنچ جاتی ہے تو پھر اللہ تعالیٰ کا فیصلہ آتا ہے. تو آپ نے فرمایا اب یہاں کوئی نہیں آئے گا, اب ہم جائیں گے, ہمارے آدمی جائیں گے. چنانچہ چھٹے سال میں صلح ہو گئی, اب کوئی جنگ نہیں ہوگی, صلح ہو گئی. اس صلح کے زمانے میں حضور صلی اللہ علیہ وسلم نے اپنی دعوت کو بڑھایا, ملکوں میں اپنے آدمی بھیجے, مہاجرین سے کہا, فرمایا کہ میں تم کو دنیا میں بھیجنا چاہتا ہوں, تم تیار ہو جاؤ, عیسیٰ علیہ السلام کے ساتھیوں جیسی باتیں مت کرو. ٹھیک ہے, عیسیٰ علیہ السلام کے ساتھیوں جیسی باتیں مت کرو. پوچھا یا رسول اللہ, عیسیٰ علیہ السلام کے ساتھیوں نے کیا باتیں کی تھی؟ تو میرے محترم دوستوں بھائی, تو بولتےچھیلیں ایک کتھا جی بھائی, قربانیر ایکٹا ستر ایکٹا پریمان جکن پورا ہے تکن اللہ تعالیر ساہاج آسے ایبن اللہ تعالی سبار اپرے بجوئی, اللہر حکمی حکم, اللہ جکن جیتا چان سیتے کریں, اللہ کے کیوں بادا دیتے پارے نا, اللہ کے کیوں پراجت کرتے پارے نا. کنتو اللہ تعالی جے چان سیتا ہلو جا آمدر طرف تھے کہ بندر پکو تھے کہ قربانی تا پورا ہو. حضور اکرم صلی اللہ علیہ وسلم زمانہ اسلام شروع زمانہ مکہ تے 13 بسر, مکہ تے 13 بسر اور مدینہ تے 5 بسر قربانی زمانہ. مکہ قربانی تو ہم سبھی جانی کرکم بھاو ظلم اتیاچار مسلمان ہوتے چل, مار پیٹ سب کچھ ہوتے چل. تو میرے محترم دوست, مکہ 13 بسر تو پورٹائی قربانی بسر گیس 13 بسر. ارپر مدینہ ہجرت کر آسین, ایکنے شروع 5 بسر, 5 بسر انک کچھ ہل, بدر ہل, ہود ہل, اور انک کچھ کشٹر مدد قربانی مدد کاٹل یہ 5 بسر. پنچم بسرے خندق ہل, خندق جدھ ہل, اسمے قربانی ایک بار شیش پورے مانے شیش سیمائے پہنچے گیس,
টাকা পয়সা নাই, খাওয়া দাওয়া নাই, কাপড় চোপড় নাই, শীত, প্রচন্ড শীতের মধ্যে আজ চারিদিকে সমস্ত আরব তারা সব একজোট হইয়া মদিনাতে হামলা করার জন্য আসছে এবং তারা ঠিক করছে আজ মদিনা একেবারে মাটির সঙ্গে মিশে। এই কথা নিয়ে তারা সব সমস্ত আরব দুশ্মন হইয়া মদিনা ঘেরাও দিচ্ছে, মদিনায় আসছে। রসুল্লাহ সাল্লামের সঙ্গে সাহাবাই কেরামের সংখ্যা খুবই কম, মদিনার এক শহরের লোক আর কতই হবে, ওরা তো সারা আরবকে নিয়ে আসছে, এদের মোকাবেলায় এনারা তো সংখ্যায় খুবই কম। তারপরে খাওয়া নাই, পেটে পাথর বানছে, তো এই বাহিনীকে কিভাবে ঠেকাইবে এবং এটার সঙ্গে কিভাবে যুদ্ধ করবে, তো খন্দক খোদাই করা হবে। খন্দক মানে হলো পরিখার, বড় খালের মতন করে একেবারে করা হলো যাতে দুশ্মন বাইরে থেকে ভিতরে ঢুকতে এটা পার হয়ে ঢুকতে হয়। এটা পার হইতে গেলে তখন তাদেরকে ঘায়েল করা সহজ হবে, এটা বুদ্ধি আর কি। তো এরকম পরীক্ষা খনন করা হলো, ওই পারে হলো সমস্ত দুশ্মন আর এই পারে সাহাবায়ে কেরাম রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেটে খাবার নাই, শীত প্রচন্ড, মদিনাতে শীত হয় বেশি, কারণ শাম দেশের নিকটবর্তী হলো মদিনা, ওখানে শীত বেশি, ওই শীতের আসর এখানেও পড়ে, মদিনাতে শীত পড়লে একেবারে প্রচণ্ড শীত পড়ে। আর শীত থেকে বাঁচার মতো গরম কোনো কাপড় সাহাবাদের কাছে নেই। এরকম একটা পরিস্থিতি যেটা বর্ণনা আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে এভাবে দিয়েছেন যে যে এত ভয় ভীতি আর এত মানে এমন অবস্থা পরিস্থিতি সংকটময় যেন কলিজা মুখ দিয়া বের হয়ে আসে ভয়ের চোটে। কি হয় কি জানি, আজ দুশ্মন আমাদের উপরে যে আক্রমণ করে বসে আর আমরা ঠেকাতে না পারি, তো পুরা মদিনা তছনছ হয়ে যাবে, বাচ্চা মেয়ে লোক সব খতম হয়ে যাবে, ইসলাম খতম হয়ে যাবে, কি পরিমাণে একটা ভয় আতঙ্ক ভিতরে। আল্লাহ তাআলা যেটা আল্লাহ ব্যক্ত করতেছেন সাহাবাদের আতঙ্কটাকে, যে এমন আতঙ্ক হয়েছিল তোমাদের যে তোমাদের কলিজা যেন মুখ দিয়ে বাইরে আসবে, কাদিল কলুব হানা জেবা কয়েক, তোমরা মহতরম দোস্তা বুঝিব, এই যে একটা চরম অবস্থা হইল কোরবানির চরম অবস্থা, তখন রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, আল্লাহ তাআলা কি করলেন, আল্লাহ তাআলা সাহায্য করলেন। আল্লাহ সাহায্য হলো কিরকম, বলে যে আল্লাহ তাআলা ওই পারে যেদিকে দুশ্মন সেদিকে এমন প্রচণ্ড বাতাস আর ঠান্ডা বাতাস ছাড়লেন যে তারা আর ওইখানে টিকতে পারল না, যার যার মতো পালাই গেল সেখান থেকে। সেই বাতাস আর এই ঠান্ডা এটার মধ্যে আর ঠিক টিকা যায় না, সব বলে চলো চলো ভাগি ভাগি, সব ভেঙে গেল। তো আল্লাহ তাআলা বাতাস দিয়ে সাহায্য করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বাতাস দিয়ে সাহায্য করা হয়েছে। তো আল্লাহ বাতাস দিয়ে সাহায্য করছেন, দুশ্মন ভেঙে গেল, সব চলে গেল। এরপরে রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন যে কোরবানির যে পরিমাণ আল্লাহ তাআলা চাইছেন সেটা আজ পূর্ণ হয়েছে, কাজে এখন থেকে আর কেউ মদিনার উপরে আক্রমণ করার জন্য আসবে না, এবার আমরাই আমাদের ইসলামের দাওয়াত ইমানের দাওয়াত নিয়ে চারিদিকে যাব। মদিনার উপরে আক্রমণ করার জন্য আর মদিনাকে ঠেকাইবার জন্য বাধা দেবার জন্য এই কামকে আর কেউ হবে না, আর কেউ আসবে না। এনে যারা যে সমস্ত আরব আসছিল তারা আর কখনো আসবে, এখন থেকে এরকম হবে যে আমরাই যাব, আমরা মদিনা থেকে বের হয়ে যাব। ষষ্ঠম বছর সুলা হলো, সন্ধি হলো মক্কার মক্কাতে মক্কার কাফেরদের সঙ্গে সন্ধি হলো, ওই সন্ধিতে
যুদ্ধ বিরতি আর যুদ্ধ হবে না, আপসে যুদ্ধ করবো না, আমরা একে অপর উপরে হামলা করবো না, আক্রমণ করবো না, এই বিষয়ে তারা চুক্তিবদ্ধ হইল, সোলা সন্ধি হইল। তো যখন সন্ধি হইল চারিদিকে নিরাপত্তা হইল, রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফাঁকে সাহাবাদেরকে বিভিন্ন চারিদিকে দাওয়াতের বিয়ে দিয়া পাঠাইলেন চারিদিকে, আর খুব দাওয়াত চললো চারিদিকে, সাহাবাদের জামাত পাঠাইতে শুরু করলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সন্ধ্যের মধ্যে এখন তো আর কোনো হামলা অথবা আক্রমণের কোনো আশঙ্কা নাই, এই সুযোগে রসুল্লাহ সাল্লাম দাওয়াত দেওয়া শুরু করলেন চারিদিকে। ওই সময় রসুল্লাহ সাল্লাম মহাজেরদেরকে বলছিলেন, দেখো আমি তোমাদেরকে দুনিয়ার বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় আমি তোমাদেরকে দাওয়াত দিয়ে দিবার জন্য পাঠাবো, তোমরা যাবে, কিন্তু তোমরা আবার ঈসা আলাইহিস সালামের সঙ্গীদের মতো বলে না। ঈসা আলাইহিস সালামও বলছিলেন তার সঙ্গীদেরকে, তোমাদেরকে বিভিন্ন জায়গায় দাওয়াতের জন্য পাঠাবো, তারা এক কথা বলছিল। তো রসুল্লাহ সাল্লাম ওই কথাটাই বলছিলেন যে আমি যে তোমাদেরকে পাঠাবো, কিন্তু তোমরা ঈসা আলাইহিস সালামের সঙ্গীদের মতো বলে না, আমি যেদিকে তোমাদেরকে পাঠাই সেদিকে যাবা। তো মুহাজিরিন সে ফরমায়া কি মে তুমি আল্লাহ কে রাস্তে মে ভেজনা চাহতা হুঁ, তুম ইসকে লিয়ে তৈয়ার হো যাও, দূর দূর কে ইলাকো মে ওর ঈসা আলাইহিস সালাম কে সাথিয়ো ওয়ালি বাতেন না করো। পুছা ঈসা আলাইহিস সালাম সাথিয়ো ওয়ালি বাতেন ক্যা থি? ফরমায়া ঈসা আলাইহিস সালাম কে সাথিয়ো কি বাতেন ইয়ে থি। মেরে ভাইও ইসকো সিরত কেতে হ্যাঁ, তবলীগ সিরত কে সাথ হ্যাঁ, মেহনত সিরত কে সাথ হ্যাঁ, হমারি মেহনত সিরত কে সাথ হ্যাঁ কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা নে কিস তরহ কিয়া, সিরত শরীয়ত দোনো জরুরি হ্যায়। তো আপনে ফরমায়া কে ঈসা আলাইহিস সালাম কে সাথিয়ো ওয়ালি বাতে নেই করনে, কে উনহোনে কিয়া বাতে কি থি? ফরমায়া উনহোনে ইয়ে বাতে কি থি কে জব উনকে পর ঈসা আলাইহিস সালাম নে তাকাদে রখে কে তুমকো ফলা জগহ জানা হ্যায়, ফলা জগহ জানা হ্যায় ইস দিন কো লেকর কে, তো মসাফত দূর হ্যায়, তো দূরি কি ওজহ সে ইন পর বোঝ পড়া, জেসে হোতা হ্যায়। তো ও কেনে লগে কি আপ হমকো ওয়াহাঁ ভেজ কর ক্যা করেঙ্গে, হম তো ওয়াহাঁ কি জবান জানতে নেই হ্যায়, ওয়াহাঁ জা কে ক্যা কর লেঙ্গে। ইয়ে বাত নিকালি, ঈসা আলাইহিস সালাম নে উসকা কোই জবাব নেই দিয়া। লেকিন জব সুবহ হুই তো হর আদমি উস ইলাকে কি জবান বোলনে লগা জহাঁ উসকা জানা তে কিয়া থা। ঈসা আলাইহিস সালাম আপ ক্যা করোগে, আপ তুমে জানা হ্যায়, তুমারে উজর কাটে গয়ে হ্যায়, উজর বনায়ে থে, ইসলিয়ে হামারে হ্যাঁ ভি হ্যায় কি কোই উজর না বনাবে। হদীস মে হ্যায় লা তামারাদু ফতামরাদু, জান বুঝ কর বিমার না বনো বরনা সচ মুচ বিমার হো যাওগে, হদীস মে হ্যায়। মেরি তবিয়ত খারাপ হ্যায়, মেরি হালত খারাপ হ্যায়, কি এইসি বাতে না বনাও, লা তামারাদু জান বুঝ কর বিমার না বনো ফতামরাদু বরনা জান খুশ খুদ সচ মুচ বিমার হো যাওগে। আল্লাহ কে সাম মামলা সচ্চা হতা হ্যায় ওর পক্কা হতা হ্যায়, চাহে থোড়া হো চাহে থোড়া হো, লেকিন সচ্চা পক্কা মামলা নিয়ত কে লিহাজ সে তরতিব কে লিহাজ সে। হ্যাঁ তো ইসলিয়ে কা, তো ঈসা আলাইহিস সালাম আপ ক্যা করোগে, আপ যাও। তো ইসলিয়ে আপনে আপনে উম্মত কো ইয়ে বাত সিখাই কি এইসি বাতে নেই বানানি, শেতান এইসি বাতে সুঝাতা হ্যায়, উসকো তসবিলাত কেতে হ্যায়, কুরআন মে উসকা জিকর হ্যায়, বাতে বানানা বাতে বানানা বুজর বানানা, জেসে ঈসা ইয়াকুব আলাইহিস সালাম কে বেটে উনহোনে কিতনি বাতে বানাই, ইসব কিসসে মে ইউসুফ আলাইহিস সালাম কিসসে মে কে মতলব ভেড়িয়া খা গয়া ওর ইয়ে ও, হর বক্ত ইয়াকুব আলাইহিস সালাম ইয়ে কা কে তুমনে ইয়ে বাত বানাই হ্যায়, হর বক্ত পড়ো কুরআন সূরা ইউসুফ কো।
بل سولت لكم انفسكم امرا فصبر جميل. یہ یعقوب علیہ السلام کا جواب ہے کہ تم لوگوں نے باتیں بنائی ہیں، میں صبر کروں گا. تو بات نہیں بنانی، بہانے نہیں بنانے، عذر نہیں بنانے، بلکہ اپنے عذروں کا حل خود ہی نکالے. جیسے اپنی ضرورتوں کے لیے، اپنی ضرورت کے لیے جانا پڑے تو آدمی اپنی رکاوٹیں خود حل کرتا ہے. کہ تمہارا تو ویزا آ گیا اور تمہیں وہاں جاب مل گیا تو کیا کرے گا؟ تو کوئی عذر آپ مانے نہیں ہوتا، ہوتا ہے؟ ہاں، کہ تمہیں وہاں جاب مل گیا اور تمہارا ویزا بھی آ گیا تو وہ اپنی رکاوٹوں کو خود ہی دور کرے گا. کیوں؟ کہ اس کو ارادہ ہے جانے کا. وہ ارادہ نہیں ہوتا تو پھر رکاوٹیں آتی. تو حضور صلی اللہ علیہ وسلم نے اپنے ساتھیوں کو پختہ بننے کے لیے کہا کہ باتیں نہیں بنانی، عیسیٰ علیہ السلام کے ساتھیوں والی، بلکہ عزیمت پر رہنا، عزیمت پر رہنا، کہ پختہ رہنا، پکے ارادے پر رہنا، تاکہ اللہ کی مدد آوے. تیسری، عیسیٰ علیہ السلام کے ساتھیوں والی باتیں نہ کرو، اور جہاں جہاں تمہیں بھیجا جائے وہاں جاؤ. چنانچہ مہاجرین کو اس سے بعد دور دور تک بھیجا گیا. ہاں، بعض حضرات کام کر کے واپس آئے آپ کی حیات میں، اور بعض حضرات کو ایسے دور بھیجا گیا تھا کہ آپ کی حیات میں بھی واپس نہیں آ سکے، بعد میں واپس آئے. تقاضے تھے، تقاضے تھے، تو ان تقاضوں پر بھیجا گیا ہے. اور یہی بات ہے میرے دوستو، کہ دین کی طرف سے جو تقاضا آئے، دین کی طرف جو تقاضا، جو مطالبہ آئے، تو اس مطالبے کو کون پورا کرے گا؟ کہ اسلام کے مطالبے کو مسلمان پورا کرے گا؟ ہاں، کیوں؟ کہ اسلام اس کا ہے، دین اس کا ہے، وہ دین کا وارث ہے. مسلمان اپنے دین کا وارث ہے. حضور صلی اللہ علیہ وسلم نے دین مسلمانوں پر چھوڑا ہے، حضور صلی اللہ علیہ وسلم نے قرآن پاک مسلمانوں پر چھوڑا ہے. اللہ کہتے ہیں یہ قرآن کے وارث ہیں. حضور صلی اللہ علیہ وسلم تو تشریف لے گئے، اور قرآن، اللہ کہتے ہیں ہم نے قرآن کا وارث اس امت کو بنایا ہے، تو ہم دین کے وارث ہیں. اس لیے جب دین کے وارث ہیں تو دین کی حفاظت ہو، دین کی اشاعت ہو، دین کی ترقی ہو، یہ وارثوں کے ذمے ہے. ہاں، قاعدے کی بات ہے، یہ قاعدے کی بات ہے کہ کوئی چیز ہماری ہے تو اس کی حفاظت، اس کی ترقی ہمارے ذمے ہے. مادی چیزوں میں، ماننے چیزوں میں بھی یہی بات ہے کہ بھائی دین ہمارا ہے تو اس کی ترقی، اس کی نصرت، اس کی حفاظت، یہ بھی ہمارے ذمے ہے. اور یہ اصل کام ہے، یہ اصل کام ہے کہ ہم کو اللہ تعالیٰ نے یہ دین دیا ہے اور ہم کو اس کا ذمہ دار ٹھہرایا ہے. میرے محترم دوستوں، میں جو رسول اللہ صلی اللہ علیہ وسلم اور شما صحابہ در کے مہاجرین در کے بولیں، جا ہمیں تمہارے کے دور دورانتے دعوتیں جنو، تبلیغیں جنو، بھی جگہ پٹھاب، تمہارا عیسیٰ علیہ السلام سنگیت مدم کتا بولے نا، تو صاحب ایک گرام جگہ عیسیٰ علیہ السلام سنگیت کی بولچے بولے جو عیسیٰ علیہ السلام السلام جہاں تر سنگیت کے بولیں جو ہمیں تمہارے کے دور دورانتے پٹھاب یہ دین دعوت دیوار جنو، تو ایک ایک جنر جنر ایک ایک علاقہ، ایک ایک جنر ایک ایک علاقہ بولیں، تو تارا بولتے لگل تارا دیکھ تو انیک دور دور جیتے ہو، دور دورانے جاتے تو کشٹ ہی لگے، تو تارا سیکھنے وزر بناتے لگل بولے ہمارے وہاں پٹھائیں ہمیں تو علاقار بھاشا ٹاشا کچھ بجی نا، ہمیں تو سی علاقار لوکر کتا بجی نا، بھاشا جانی نا، تو ہمیں وہاں پٹھائے کی لابھ؟ ارم ایک ایک جنے প্রত্যেকেই বলতে লাগলো আমাকে মুখে ওখানে পাঠাবেন, ওই এলাকার ভাষা তো ভিন্ন, আমি তো ওই এলাকার ভাষা জানি না, তা আমি ওখানে যাই কি করবো? ঈসা আলাইহিস সালাম কোনো উত্তর দিলেন না। উনি
সবার জন্য দিক ঠিক করে দিলেন রোগ ঠিক করে দিলেন জামাতের রোগ হয় না এরকম আর কি কিন্তু রাত্রি সারা রাত্রি হোটেলে থাকলেন সকালবেলা উঠে দেখে যাকে যেদিকে পাঠাবার কথা উনি সিদ্ধান্ত নিয়েছিলেন সে ওই এলাকার ভাষায় কথা বলতেছে আল্লাহ তাআলা তাদেরকে ওই এলাকার ভাষা তাদের মুখ দিয়ে চালু করে কারণ প্রথম তো ওদের করতেছিল কথা বানাইতেছিল আর কি না না আমরা পারবো না আমরা তো ওখানে ভাষা জানি না এদের কোনো রকম কাটাইতে চাইছিল যে এত দূর যাব আমরা তো সেখানকার ভাষা জানি না এইটা এটা করে কাটাইতে চাইছিল আল্লাহ তাআলা তাদেরকে তাদের ওই ওজোর তারা যা বানাইছিল কথা সে সব খতম করে দিল তাদের জবান ওই এলাকার জবান তাদের মুখে চালু করে দিল তো মেরে মহাতারাম দোস্তর্গ ওজোর বানানো চাই না যখন দিনের কাম সামনে আসে তো ওটার জন্য বাহানা করা চাই না এই বাহানা সেই বাহানা করে আমি কোনো রকম সেখান থেকে এটা কাটাই দিলাম ইয়াকুব আলী সিরাজ ওয়াসালামের ছেলেরা ইউসুফ আলী সিরাজ ওয়াসালাম সম্পর্কে কত কথা বানায় বানায় বলল বাকি খাইছে এই খাইছে সেই আমরা খেলতে গেছিলাম তাকে বাকি খাইয়া বলাইছে তারপরে জামার মধ্যে রক্ত লাগায় ওনাকে দেখা দিয়েছে এই দেখেন বাকি খাইছে যে জামার মধ্যে রক্ত লাগছে এগুলো সব বানানো কথা ছিল তাদের কিন্তু ইয়াকুব আলী ইসলাম কি বলছিলেন বলছিলেন যে তোমরা এগুলি সব কথা বানাইছ আমার জন্য আমি সবরই করব বল সব বলা দিলে কুমান ফসু কুমামরান সবরুন যাবে আমার জন্য সবর করা ছাড়া আর কিছু নাই এগুলি সব তোমাদের বানানো কথা তো বানানো কথা মানুষ যখন কোনো কাজ সামনে আসে তো কথা বানায় কোন রকমে নিজেকে বাঁচাইবার জন্য নিজেকে সারাইবার জন্য হাদিসের মধ্যে এটা নিষেধ আসছে পরে দেখো যদি তুমি অসুস্থ না হও অসুস্থ হওয়ার ভান করো না যদি তুমি অসুস্থ হওয়ার ভান করো তো সত্যি সত্যি তুমি অসুস্থ হয়ে পড়বে এটা কোনো কাজ দিনের কোনো কাজ সামনে আসছে এখন আমি অসুস্থতার ভান করলাম কিন্তু আল্লাহ তারা জানেন যে আমি অসুস্থ না তো এই ভান করার কারণে আল্লাহ তারা সত্যি সত্যি অসুস্থ বানায় হাদিসের মধ্যে এই কথা বলছে লা তামারাদু ফাতামরাদু তোমরা বিমারীর বাহানা বানায় না তা সত্যি সত্যি তোমরা বিমার হয়ে যাবে সত্যি সত্যি তোমরা অসুস্থ হয়ে যাবে তো মেরে মহতরম দোস্ত বলেন যে ইসলাম দিন এটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন কাজে আমরা যখন মুসলমান তো আমাদের ইসলাম আমাদের দিনকে হেফাজত করা এটা সাহায্য করা এটাকে উন্নত করা এটা আমাদেরই জিম্মাদারি আমাদেরই কাজ কারণ আল্লাহ তাআলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে কোরআনের ওয়ারিস বানিয়ে গেছে কোরআন তো রসুলের শাসনের উপর নাজিল হয়েছে রসুল দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় উম্মতকে কোরআনের ওয়ারিস বানিয়ে দিয়ে এই দিনের ওয়ারিস বানিয়ে দিয়ে গেছে তো আমরা যখন ওয়ারিস এই কোরআনের তো কোরআনের হেফাজত দিনের হেফাজত এবং এটার সাহায্য আর এটার জন্য কোরবানি দেওয়া এটাকে আগে বাড়ানো এই সব দায়িত্ব আমাদের সব কাজ আমাদের আমাকেই করতে হবে এই কাজ তো এখানে যখন যে কোনো তাকাজা আসে সেখানে কথা না বানাই আর বিভিন্ন ওজন না বানাই তা মানুষ ওজোর করে ওজোর অথচ তার এই ওজন নাই তো বলে যে তুমি ওজোর করো না সেগুলো সত্যি সত্যি তোমার ওজোর বাধা হবে তুমি অসুস্থ অসুস্থ সাজাবে সত্যি সত্যি আল্লাহ অসুস্থ বানাই দেবে এটা আমার এক জিম্মাদারি আমার কাম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করছেন এহসান করছেন আল্লাহর নেয়ামত এগুলা তো কাজে এখানে আমরা কোনো
ওজোর খেয়ে করবে না, নিজে খামাকা ওজোর বানাইবে না। মানুষের যদি বিদেশে কোনো চাকরি হয়ে যায় আর ভিসাও হয়ে যায়, দেশে আত্মীয় স্বজন যদি রাজি না হয়, বিবি রাজি না হয়, তো সে যেহেতু যাইবার ইচ্ছা করে ওখানে, যাইবার ইচ্ছা রাখে বিদেশে, বিদেশে যায় চাকরি করবে, পয়সা কামাইবে, তো এই দুনিয়াতে যা কিছু অসুবিধা রোকাওয়াট এবং বাধা আসে এগুলি সে ম্যানেজ করে, এগুলি সে ব্যবস্থা করে, সবাই বুঝায়, কারণ তার তো এখানে যাওয়ার ইচ্ছা। তো মেরে মহতরাম দোস্ত, যখন এখানে বিদেশের টাকা আসবে তো আমাদেরও দিলের ভিতরে পাক্কা এরাদা হওয়া চাই যে আমি বিদেশে যদি আমাকে পাঠায় তো আমি বিদেশে যেতে, দেশের টাকাটা পুরো করার জন্য বলে বলে তো আমি দেশের টাকাটা পুরো করার জন্য তৈরি, সর্বাবস্থায় আমি আজিমাতের উপরে থাকি, পাক্কা পাক্কি অবস্থার উপরে থাকি, নিজেকে বাহানা বানায় নিজেকে এটা থেকে বাঁচাইবার চেষ্টা রাখ। সেই জন্য মেরে মহতারাম দোস্ত, আল্লাহ তাআলা আমাদেরকে এই দিন দিচ্ছেন দিনের হেফাজত এবং দিনের নুসরত, দিনের সাহায্য করা, দিনকে আগে বাড়ানো, এটার উন্নতি, এসব জিনিস, এটার দায়িত্ব আমাদের উপরে, এটা বলা লাগে না। যখন আমরা এটার ওয়ারিস হয়েছি আমার জিনিস, তো আমারই তো দায়িত্ব হবে, না আর কারো দায়িত্ব হবে, যে ইসলাম যখন আমার জিনিস, কোরআন যখন আমার জিনিস, তো আমারই তো দায়িত্ব হবে। সেই জন্য মেরে মহতরম দোস্ত, এই ওজোর ওজোর বাড়ানো চাই না, কোনো তাকাদার সামনে আসে ওই তাকাদার মধ্যে নিজেকে বাঁচাইবার জন্য কথা বানানো চাই, বরং ওইখানে ওই তাকাদাকে পুরো করার জন্য তোর হয়ে যাওয়া চাই। এক মেহনত হতি মজদুর ও লেবর কি আপনি রোজি রোজগার কে লিয়ে মেহনত করতে হো ভি এক মেহনত হ্যাঁ ये मेहनत वो नहीं है, ये मेहनत हमारी सीरत के साथ है, जरूरत के साथ नहीं, खाने पीने की। उस मजदूर को तो खाने पीने की जरूरत है तो वो इसलिए वो मेहनत करता है, ये वो मेहनत नहीं है, बल्कि हमारी मेहनत जो है वो सीरत के साथ है। हाँ, इन मेहनत करने वालों में वो बातें आवेगी जो सीरत रसूल में है, क्योंकि हमारी मेहनत सीरत के साथ है। हाँ, सीरत रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम की जिंदगी के हालात, हाँ, इबादत के, रहन सहन के, और जो भी है वो, ये सीरत कहते हैं, चाल ढाल, सीरत का तर्जुमा होता है चाल ढाल। हमारी मेहनत सिर्फ मेहनत नहीं है, हमारी मेहनत सीरत के साथ है, कि हुज़ूर सल्लल्लाहु अलैहि वसल्लम की सीरत कैसी थी, आपकी नमाज कैसी थी। हाँ जी हाँ, वो मेहनत कहती है, ये इम्तियाज है इस मेहनत को। दुनिया में बहुत मेहनतें होती है, लेकिन इस मेहनत को ये इम्तियाज है कि ये मेहनत सीरत के साथ होगी। हाँ, कि हुज़ूर सल्लल्लाहु अलैहि वसल्लम ऐसे थे, आपके काम ऐसे थे, आपकी नमाज ऐसी थी, आपका अल्लाह के रास्ते में जाना ऐसा था, खाना पीना ऐसा था, ये वो सीरत कहते हैं। इम्तियाज है, खाली मेहनत नहीं है कि थक गए हार गए, नहीं, थकना भी होगा, हारना भी होगा, मरना भी होगा, लेकिन वो सीरत की रोशनी में। हाँ, इल्म जिक्र का यही मतलब है कि हमारी मेहनत में इल्म जिक्र का जो नंबर है ना वो ये है। इसलिए सहाबा के बारे में कहा कि मेरे सहाबा ऐसे हैं जैसे सितारे। सितारों में क्या होता है कि अपनी अपनी रोशनी होती है, हर सितारा अपनी रोशनी अपनी रफ्तार के साथ होता है। हाँ, उनकी रफ्तार भी होती है, उनकी रोशनी भी होती है। तो कहा मेरे सहाबा सितारे जैसे हैं कि इनके अंदर रफ्तार भी है, इनके अंदर रोशनी भी है, ये खुद भी चलेंगे और आपको भी लेके चलेंगे, क्योंकि सितारे रफ्तार के साथ चलते हैं, उनकी रफ्तार होती है।
کہاں سے طلوع ہوا, کہاں جا کے غروب ہوا. ہاں یہ باتیں سمجھنے کی ہے, یہ باتیں سمجھنے کی ہے. یہ کیوں کہ دین ہے, یہ دین ہے. کہا کہ میرا صحابہ ستاروں کی طرح سے, ان کے ساتھ رفتار بھی ہے, ان کے ساتھ روشنی بھی ہے, اس لیے تم جس کے پیچھے بھی چلو گے کامیاب ہو جاؤ گے. کیوں بہکے ہوئے نہیں ہے, یہ بہکے ہوئے نہیں ہے, بھٹکے ہوئے نہیں ہے. ہاں ان کی اپنی رفتار ہے, ان کی اپنی روشنی ہے. ہاں اس لیے حضور صلی اللہ علیہ وسلم کی سیرت کو, حضور صلی اللہ علیہ وسلم کی محنت کو کھولنے والے صحابہ ہیں. کہ آپ نے ایسی نماز پڑھی, آپ نے ایسا حج کیا, آپ نے ایسا سفر کیا, ہاں وہی ان باتوں کو کھولنے والے ہیں لوگوں کے لیے, سمجھانے والے ہیں. اس لیے میں نے کہا ہماری محنت کا امتیاز ہے یہ, کہ ہماری محنت جو ہوگی یہ خالی محنت نہیں ہوگی. محنت محنت یہ خالی محنت تو سارے لیبر کرتے ہیں, وہ نہیں. ہماری محنت تو سیرت کے ساتھ ہوتی ہے کہ حضور صلی اللہ علیہ وسلم نے کیا بتایا تھا, کیا کیا تھا, کتنا کیا تھا, کب کیا تھا. تو اس کے بتانے والے جو ہیں وہ صحابہ. اس لیے کہا کہ میرے صحابہ یہ ستاروں کی طرح ہے, اس لیے صحابہ کی سیرت لکھی گئی ہے. ہاں صحابہ کی سیرت لکھی گئی ہے کہ انہوں نے کس طرح یہ کام کیا, کیا طریقہ کار تھا ان کے پاس, پھر کام کے نتیجے میں ان میں کیا پیدا ہوا. خالی کام نہیں کیا, خالی محنت نہیں کی, بلکہ اس کام کے نتیجے میں, اس محنت کے نتیجے میں ان میں کیا پیدا ہوا وہ بھی بتایا ہے کہ اس محنت کے نتیجے میں ان میں یہ یہ چیزیں پیدا ہوئی. اس لیے میں نے کہا کہ یہ نری محنت نہیں ہے, بلکہ یہ محنت کے سیرت کے ساتھ ہے, علم و ذکر کے ساتھ ہے. اس لیے اس محنت کو سمجھنا بھی ہے میرے دوستو, اور سمجھ سمجھ کے کرنا بھی ہے, پوچھنا بھی ہے. خالی چلت پھرت نہیں ہے چکی کی طرح سے کہ چکی پھرتی رہے یا ہل چلتا رہے کھیت میں, تو کچھ بھی نہیں ہوگا. خالی ہل چلے, خالی چکی چلے, یہ نہیں, ایسا نہیں ہے. چلنا بھی ہے, ہاں حرکت بھی کرنی ہے, لیکن حرکت اس طرح سے جیسے ستاروں کی حرکت ہوتی ہے, کہ ان پہ روشنی بھی ہے رفتار بھی ہے, روشنی بھی ہے رفتار بھی ہے, ایسے یہ مطلب ہے. اور یہ باتیں ہم اس لیے کرتے ہیں کہ ہم اپنے کام کو سمجھیں. ایک تو کام کر لیا لیبروں کی طرح سے ہو کہ اس کا اثر نہیں ہوگا, حالات بننا تو اس کام سے حالات بدل جاتے ہیں. نبیوں والے کام سے حالات بدل جاتے ہیں. جی ہاں, کیوں کہ وہ اجتماعیت کے ساتھ چلتے ہیں اپنی محنتوں میں. مدینہ منورہ میں بیماری تھی, مشہور بیماری, ہما یثرب, اس کو کہتے ہما بخار کو کہتے ہیں عربی میں. یثرب مدینہ کا پرانا نام تھا, مدینہ منورہ کا پرانا نام تھا یثرب. جیسا نظام الدین غیاث پور تھا پرانا نام, پھر حضرت نظام الدین تشریف لائے تو نظام الدین ہو گیا. پرانا نام غیاث پور ہے تاریخوں میں. تو ایسے ہی مدینہ کا نام یثرب, یثرب کا ترجمہ اچھا نہیں ہوتا, آپ نے بدل دیا اس کو کلیم مدینہ. تو مدینہ جب حضور صلی اللہ علیہ وسلم پہنچے, حضور صلی اللہ علیہ وسلم پہنچا تو وہاں کی آب و ہوا بدل گئی. بخار ہوتا تھا, جیسے دنیا کے ملکوں میں بات ہوتا نا بخار, ایسے بخار ہو ہما یثرب. یثرب کا بخار عرب میں مشہور تھا, مہاجرین نے ہجرت کی تو ان کو بھی بخار ہو گیا تھا. پھر جب آپ کا پہنچنا ہوا, آپ کا دین ہوا, تو حالات بدل گئے اور وہ بخار چلا گیا. ہاں محسوس طریقے سے گیا, کسی نے خواب میں دیکھا کہ ڈراؤنی عورت جا رہی ہے جوفا کی طرف, جوفا جگہ ابھی بھی ہے. تو اس کی تعبیر یہ دی گئی کہ جو وبا مدینہ میں تھی بخار کی, وہ ختم ہو گئی, صاف ہو گیا مدینہ کا آب و ہوا اب آج تک. جو کام ہم کو دیا گیا ہے میرے دوستو, ہاں کہ اس کی بڑی طاقت ہے, اس کی بڑی تاثیر ہے. جی ہاں,
اس لیے اس کو صحیح صحیح سمجھ کر ہاں اس کو کرنا ہے اور اس کے اللہ تعالیٰ سے صحیح سمجھ مانگنی ہے. اس بارے میں ہماری ذہنی فکر اونچے ہونی چاہیے کہ یہ کام ہے, یہ نہیں کہ پھر نکل گئے آ گئے. یہ تو ایک جز ہے اس کا, نفر سفر ایک جز ہے. یکسوئی پیدا کرنے کے لیے, اجتماعیت پیدا کرنے کے لیے ایک جز ہے اس کا. تو ایک جز سے کام نہیں بنتا کہ بھائی بریانی بنانی ہے تو خالی بریانی کے سابر پانی میں ڈال کے چولہے پہ چڑھاؤ تو بریانی بن جائے گی؟ بولو, بنے گی کہ چالی نہیں. بریانی کے لیے بریانی کے اجزاء ہوتے ہیں, اس سے بریانی بنتی ہے. چاول ضرور ہونی چاہیے بریانی پر. ایسے یہاں بھی ہے کہ محنت ہونی چاہیے, محنت کے بعد دوسری چیزیں ہونی چاہیے. ہاں پھر وہ محنت سیرت کے مطابق ہو جائے گی, پھر وہ ہدایت کا ذریعہ بنے گی. ہاں یہ ہے بات کہ بھائی محنت, حالانکہ وہ لوگ تو پڑے ہوئے نہیں تھے, اونٹوں میں رہتے تھے, پھر ان کی محنت سے حالات بدل گئے, دشمن دوست ہو گئے, دعائیں قبول ہونے لگی, رزق میں برکت ہو گئی. ہاں جی ہاں, ایک کام ہے اس کے تمام اجزاء کے ساتھ. اس لیے میرے دوستو کام کرنا ہے اور اس کو سیکھنا ہے. اس میں ہمارا ذہن نیچا نہ جاوے کہ نکل گئے آ گئے. یہ تو ایک جز ہے, حضرت فرماتے تو ایک جز ہے, ایک جز, باقی اجزاء کہاں ہیں؟ کیوں کہ اس میں تو سارے اجزاء ہے. اس میں ایمان یقین بھی ہے, عبادت کے ذوق شوق کے ساتھ یہ کام ہوتا ہے. دیکھو صحابہ کتنی عبادت کرتے تھے, خالی پھرتے نہیں تھے, عبادت بھی بہت کرتے تھے. تراہم رکعاً سجداً یبتغون فضلاً من اللہ ورضوانہ, خوشش کہ تو دیکھے گا اصحاب محمد صلی اللہ علیہ وسلم کو رکوع کرنے والوں میں, سجدہ کرنے والوں میں اللہ کے فضل کے طلبگار ہیں, اللہ کی رضا کے طلبگار ہیں, یعنی مخلص بھی ہیں اور عابد بھی ہیں. یہ بتایا کہ تراہم رکعاً سجداً, اصحاب محمد کو دیکھو گے رکوع کرنے والے, سجدہ کرنے والے, ایک آدھ دفعہ یا چند دفعہ اتن کے, بلکہ یہ ان کی ایک صفت بتائی, ان کا ایک حال بتایا کہ ان کو آپ دیکھو گے. یبتغون فضلا من اللہ ورضوانہ, اور ان عبادتوں سے, ان قربانیوں سے کیا چاہتے ہیں؟ وہ کچھ نہیں چاہتے کہ اللہ کا فضل ہو جاوے اور اللہ راضی ہو جاوے. مخلص ہیں, منیب ہیں, مخلص ہیں, منیب ہیں, اللہ کی طرف رجوع کرنے والے ہیں. تو یہ ہے ہمارا کام میرے دوستو. اللہ تعالی ہمیں اس کی توفیق عطا فرماوے. میرے محترم دوست بزرگو, مولانا بھائی ہمارا جو کاجر کتھا سنتے سی تبلیغر کاج دعوتر کاج, یہ کونو سادھارن مزدور کاجر مت نا, لیبر در کاجر مت نا, یہ ایک لیبر مزدور کاج جو کھاوا پڑا زندگی ضرورت کے پورا کرار جن سے کام کرے, کام کرتے کرتے ایک سمے کلانت ہو پڑے بس. اور یہ جو ہمارا جو کام تھا, یہ کام تھا یہ سمست کھاوا پڑار ضرورت پورا کرار جن نا, اور لیبر در مطن کام کرتے کرتے کلانت ہوا شو پڑار جن نا, برن یہ کام تھا, یہ محنت تھا رسول پاک صلی اللہ علیہ وسلم سیرت صحابہ سیرت আলোতে এটা করতে হবে. অন্যান্য মেহনতের সঙ্গে এই মেহনতের পার্থক্যই এখানে. অন্যান্য মেহনত তো দুনিয়ার খাওয়া পড়া এগুলোর জন্য মানুষ করে, মেহনত মেহনতের জন্য করে, আর আমরা এই মেহনত যে করতেছি এটাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত অনুযায়ী করব, সাহাবাদের সিরত অনুযায়ী করব. সিরত মানে চাল চলন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত কিরকম, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ রাস্তা বাহির হওয়া কীরকম ছিল, রসুল্লাহ সাল্লামের অন্যান্য ইবাদত বন্দেগী এগুলি সব কীরকম ছিল, সেটার আলোকে করতে হবে, সেরকম করতে হবে. সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কি জিনিস নিছিলেন এবং কিভাবে তারা মেহনত করেছিলেন, তাদের সিরত কি, তাদের চাল চলন কি এবং তাদের জীবন চরিত্র এগুলা কি, তাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে তারা কিভাবে তারা এই জীবনের ক্ষেত্রে তারা চলছেন, এই সব জিনিসকে এই সব জিনিসের আলোকে আমাদেরকে মেহনত করতে হবে। আমরা দুনিয়ার অন্যান্য সব মেহনতের মতো ওরকম মেহনত না, একান্ত হলাম শুয়ে পড়লাম বাস কাম খতম হয়ে গেল, মানে না না, এটা তো রসুল্লাহ এবং সাহাবাদের সিরতের আলোকে আমাদেরকে এই কাম করতে হবে। সিরত মানে হলো রসুল্লাহ সাহেবের জীবনী, হুজুরের জীবনে হুজুর সাল্লাহ আসলাম কীভাবে ঘর সংসার করছেন, কীভাবে ইবাদত করছেন, কীভাবে মসজিদ, কীভাবে ঘরে, কীভাবে ঘরের বাইরে, কীভাবে আল্লাহর রাস্তায় সফর করছেন, এসব জিনিস এর মধ্যে আছে। একটা মানুষের জীবনে যা রসুল্লাহ সাহেবের জীবনও তাই ছিল। তো রসুল্লাহ সাহেবের জীবনী থেকে সাহাবাই কেমন নিয়েছেন, সাহাবারা এই মেহনতকে নিয়ে চলছেন, তো কাজে রসুল্লাহ সাহেবের জীবনী সামনে রাখতে হবে, সাহাবাদের জীবনী সামনে রেখে সেই জীবনের আলোকে চলতে হবে, এই মেহনতটা করতে হবে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সাহাবাদের সম্পর্কে কি বলছেন, বলছেন যে আমার সাহাবারা আকাশের নক্ষত্র, কি মানে কি অর্থ, এটা প্রত্যেকটা নক্ষত্র তার নিজস্ব আলো আছে, নিজস্ব গতি আছে, সে চলে হরকত করে, তার একটা গতি আছে এবং তার মধ্যে নিজস্ব আলো আছে। তো সাহাবা যেরকম গতি সম্পন্ন, যখন সাহাবাদেরকে অনুসরণ করবে তো ওই সাহাবাদের গতি যেদিকে সেও সেদিকে চলবে, আর সাহাবাদের মধ্যে থেকে মধ্যে যে আলো আছে সে আলো থেকে সেও লাভবান হবে, তো সে হৃদয় পেয়ে সে রাস্তা পেয়ে যাবে। সাহাবাদেরা যখন অনুসরণ করবে তো তারা আকাশের নক্ষত্র চলল, যে নক্ষত্রের মধ্যে গতি আছে আর আলো আছে, নিজস্ব আলো আছে, তো সাহাবাদের আলো সে নেবে, সাহাবাদের থেকে গতি নেবে, কোন দিকে কোন দিকে চলতে হবে, কোন দিকে যাচ্ছে, এই কথাটি এরকম না যে ভাই যেদিকে মনে হচ্ছে সেদিকে চললাম, তার একটা গতিপথ নির্দিষ্ট করা আছে, সে তার নির্দিষ্ট গতিপথে চলতেছে, তো আমাকেও সেই গতির অনুসরণ করতে হবে। এরকম না যে আমার মনে চাইলো যেমনি ইচ্ছে তেমনি আমি গতি গিয়ে করলাম, আর এরকম না যে আমার কোনো উদ্দেশ্য নাই, কিছুই নাই, দুনিয়ার মানুষ মেহনত করে এটা একটা তরমিজের মেহনত আর কি, হয়তো করলাম চললে চিল্লা দিলাম সময় দিলাম মেরে মহতারাম দোষটা বুঝব, এরকম নয় এই মেহনতটা, অন্যান্য দুনিয়ার মেহনতের মতো নয়, এখানে একটা মকসদ আছে, এখানে একটা উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্যটাকে আমাকে হাসিল করতে হবে, এটাকে আমাকে অর্জন করতে হবে, এটার জন্য নমুনা রাখা আছে, রসুল্লাহ সাহেবের সিরতকে সামনে রাখতে হবে, জীবনীকে সামনে রাখতে হবে, রসুল্লাহ সাহেব কীভাবে করছে, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কীভাবে করছে, তো সেই পথ অনুসরণ করে করতে হবে, সাহাবাদেরকে সামনে রেখে করতে হবে, এরকম না যে আমি আমার মন মতো আমার ইচ্ছা মতো দুনিয়ার মানুষ যেরকম মেহনত করে এটা করলাম আর কি, সেটা তো কিছু হবে, এই যে আল্লাহর রাস্তা বের হওয়া, যে আল্লাহর রাস্তা বের হওয়া এটা তো একটা বের হওয়া, শুধু বের হওয়া নয়, বের হওয়া তো একটা অংশ, কাজের একটা অংশ, সম্পূর্ণ কাজের একটা অংশ, এই কাজের দ্বারা কি উপকারিতা হবে, কি লাভ হবে, আবার কি আমার অর্জন হবে, এটাও তো একটা কিছু আছে, এটা শুধু এমনি ঘোরাফেরা করা না, হ্যাঁ ওটার জন্য সাহাবাদের জীবনে দেখতে হবে যে তারা কি জিনিস সহকারে এই রাস্তায় চলছে এবং তারা কি জিনিস হাসিল করছে, অর্জন করছে, রসুল্লাহ সাহেব কিভাবে এই রাস্তায় চলছে, সেই রাস্তায় হুজুরকে অনুসরণ করতে হবে, সাহাবাদেরকেও অনুসরণ করতে হবে, যাতে সাহাবারা যা হাসিল করছিলেন আমাদেরও সেই জিনিস হাসিল হয়, এ নয় যে শুধু খালি বাইর হওয়া, উনি বলেন মাওলানা ইউসুফ সাহেব বলেন ভাই এটা তো একটা কাজের অংশ, বাইর হও বাইর হও, আচ্ছা বাইর হইলাম বুঝলাম, চিল্লাও দিয়ে আসলাম, সময় লাগায় আসলাম, কিছুই বুঝলাম না, আমাদের উনি বলতে চাইতেছেন এই কথাটা যে ভাই
দুনিয়ার অন্যান্য কাজের তুলনায় কাজের কাজের হিসেবে এই কাজে একটা পার্থক্য আছে, অন্যান্য কাজের মধ্যে আর এই কাজের মধ্যে পার্থক্য আছে, দুনিয়ার অন্যান্য কাজের মতো নয়। তো অন্যান্য কাজের মধ্যে কেউ টাকা উপার্জন করে, কেউ এটা উপার্জন করে, এটা কোনো এরকম কাজ তো না। এখানে আমি কি উপার্জন করব, এখানে কি হাসিল করব, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তাদের জীবনে যা হাসিল হয়েছিল আমাদের জীবনেও সেই জিনিস হাসিল যে তাদের জিন্দগিতে কি হাসিল হয়েছিল, বলে এবাদতের জায়গা তাদের মধ্যে পয়দা হয়েছিল, তাদের এখানে বরকত আসছিল, রহমত আসছিল, হালাত অবস্থা তাদের পরিবর্তন হয়ে গেছিল। এই কাজ এরকম যে এই কাজের দ্বারা তো অবস্থা পরিবর্তন ঘটবে, অবস্থার পরিবর্তন ঘটবে। এই শুধু খালি ঘোরাফেরা করা না, এটার দ্বারা সাহাবাদের জমানা কি হয়েছিল এটা দেখতে হবে, যে সাহাবাদের জমানা যা হয়েছিল এইটা ওই যদি আমি সাহাবাদের অনুকরণ করি তাহলে এখনো সে জিনিস ঘটবে, এখনো সে জিনিস অবস্থার পরিবর্তন হবে। উনি বলছেন যে মদিনা শুরুতে ইসলামের আগে এবং নাম ছিল ইয়াসরিব, এখানে একটা বিমারী ছিল, এটা সেটা হলো জ্বর, জ্বর ওটা ইয়াসরিবের জ্বর বহুত মশহুর ছিল, প্রসিদ্ধ ছিল, ওখানে জ্বর হতো, যে ওখানে যেত তার জ্বর হতো। কিন্তু যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সেখানে গেলেন তো ইয়াসরিবের নাম পরিবর্তন হয়ে মদিনা হয়ে গেল, আর ওইখানকার ওই মেহনতের ওসিলায় যে সেখানকার যে বিমারিটা ছিল সেটাও পরিবর্তন হয়ে গেল। তো স্বপ্নে তাকে দেখাই দিলেন আল্লাহ তাআলা, বলে এক ভয়ানক সুরজ মিয়া একটা জিনিস মদিনার দিকে চলে যাচ্ছে, কোথায় চলে চলে জলফার দিকে যাচ্ছে, লোক একটা দেখান না। তো এইটা ব্যাখ্যা করা হলো যে ওই মদিনার যে একটা জ্বর আছিল এটা বেরিয়ে গেছে মদিনা থেকে, আজ পর্যন্ত মদিনা পাক পবিত্র হয়ে গেছে, আজ পর্যন্ত ওই জিনিস আর মদিনাতে আসেনি। তোমার মহাতারাম দোস্ত এই তো একটা মেহনত, এই মেহনতেরই একটা আসর, এই কাজেরই একটা আসর। যে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে এই কাজের তরিকা পদ্ধতি সব কিছু নিয়েছেন, সেই তরিকা পদ্ধতিতে যখন এগুলি করছেন তো সাহাবাদের মধ্যে ওই জিনিস পয়দা হয়েছে। শুধু খালি ঘোরাঘুরি ছিল না, এবাদত বন্দিগি যা উদ্দেশ্য ওই কাজের দ্বারা এবাদত কায়েম হবে আল্লাহ তাআলার, আল্লাহ তাআলার এবাদত কায়েম হবে। এই যে ইলম ও জিকিরের নাম্বার বলে এটাই বলে যে শিখো এবং এটার উপরে আমল করো, শিখো আমল করো, এরম এর পরিবেশ তৈরি হয়েছে, শিখে শিখে এই কামটাকে করতেছে। তো যখন শিখবো সিরাতের আলোকে কীভাবে সাহাবায়ে কেরাম এই কামটাকে করছেন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কামটাকে কীভাবে করছেন, দুনিয়ার অন্যান্য কাজের মতো না যে ভাই কাজ করলাম, খাইলাম, দাইলাম, ঘুমাইলাম, প্রভা কাজ করতে করতে টান ধরে গেলাম, তারপরে শুয়ে পড়লাম, না এটা এরকম কাজ না। বলে এটা তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দেখে করতে হবে, সাহাবাদের জীবনে দেখে দেখে করতে হবে। যখন সাহাবাদের জীবনে দেখে দেখে করব তো যে জিনিস সাহাবাদের মেহনতের দ্বারা দুনিয়াতে পরিবর্তন আসছিল সেই পরিবর্তন আজও হবে, হ্যাঁ আজও হবে, অবস্থার পরিবর্তন হবে। কিন্তু কামটা হতে হবে সাহাবাদের তরিকার উপরে, সাহাবাদের নিয়ম, এরকম না যে দুনিয়ার অন্যান্য কাজের মতো আমি করলাম। তুমি বলতেছেন এই কথাটা যে ভাই এটা বোঝার জন্য বলতেছি, এটা বুঝতে হবে আমাদেরকে যে এই কাজটা শুধু একটা মেহনত এরকম না, মানে এই মেহনতটার পিছনে একটা বিরাট জিনিস আছে, উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্যটা হাসিল হতে হবে, সেই উদ্দেশ্যটা অর্জন হতে হবে। উদ্দেশ্যটা কি? ওইরকম ইমান, ওইরকম ইবাদত ভিতরে পয়দা হতে হবে, আমার ভিতরে ওইরকম এবাদতের জজ্বা আসতে হবে। এনা যে ভাই খালি দূরে কাজ সুযোগ পড়ে নিলাম, দূরে কাজ নকল পড়ে নিলাম কোনোরকম, এটা না। সাহাবাদের জীবনে দেখেন কীরকম তারা
عبادتের মধ্যে مشغول হতে তাদের নামাজ কি রকম হতো নামাজের মধ্যে কি রকম তারা مشغول হতে عبادتের মধ্যে কি রকম তারা লাগতে অন্যান্য জিনিসের মধ্যে কি রকম লাগতে আর এটা বলে যেতে যে মদিনার অবস্থা পরিবর্তন হলো কি অবস্থা আগে ছিল এক রকম অবস্থা আগে ছিল পরে ওইটা পরিবর্তন হয়ে গেল এখানে খায়র আসলো বরকত আসলো সব জিনিস আসলো আর মদিনা পাক পবিত্র হয়ে গেল তো এই জন্য মেরে মহতরম দোস্তা বুঝব আমরা যে মেহনতটা করতেছি এটা শুধু খালি ঘোরাঘুরি করা নয় শুধু আল্লাহ রাস্তা বের হওয়া এটা এটা নয় এটা তো একটা অংশ কিন্তু এটার সঙ্গে আরো মাল মশলা লাগবে তাই যে জিনিসটা হবে সেটা হলো সাহাবাদের জামানায় যা হচ্ছে মনে করেন যে বিরিয়ানি পাক করতে হলে খালি পানি দিয়ে চাউল চড়াই দিলে কি বিরিয়ানি হয়ে উঠবে বিরিয়ানির তো আরো অনেক মাল মশলা আছে তো চাউল একটা অংশ আর কি ওই মাল মশলার মধ্যে চাউল একটা জিনিস তো চাউলও দিতে হবে চাউলটাও ফলান যাবে না চাউল দিব না এই আল্লাহ রাস্তা বের হওয়া এটাও করতে হবে কিন্তু এটার সঙ্গে সাহাবাদের জিন্দগি থেকে কিভাবে তারা আল্লাহ রাস্তায় ম্যানেজ করছেন কিভাবে তারা আল্লাহ রাস্তায় বেরোচ্ছেন এই সব জিনিসকে আমাদের নিতে হবে এবং এই সব জিনিস সহকারে যখন এই মেহনতটা হবে তখন এটার দ্বারা যে অবস্থা পরিবর্তন হবে দোয়া কবুল হতে শুরু হবে তারপরে পেরেশানির অবস্থা দূর হবে ইতমিনানের অবস্থা আল্লাহ তাআলা দিয়ে দিবেন তারপরে দিনের অন্যান্য সব জিনিসগুলো জিন্দা হবে যেরকম সাহাবাদের মধ্যে জিন্দা হয়েছিল এই জন্য ভাই খালি একটা মেহনত নয় বরং এটা সিরাতের আলোকে হবে এবং সাহাবাদের জীবনের আলোকে হবে এটা হলো অন্যান্য মেহনতের থেকে আমাদের এই মেহনতের পার্থক্য تو میرے دوستوں اور بزرگوں بات یہ ہے کہ ہم یہ مذاکرے اس لیے کرتے ہیں کہ ہمارا شعور بیدار ہو جائے ہمارے شعور میں ہمارے دھیانوں میں بیداری آوے کہ کام آگے ہے ورنہ ایک روٹین بنے گی رواج بنے گا جی ہاں اور رواج میں کوئی اثر نہیں ہوتا رواج میں کوئی اثر نہیں ہوتا ہر قوم کا ہر برادری کا ایک رواج ہمارا کام رواج نہیں ہمارا کام تو طریقے ہیں حکم ہیں حکموں کو دیکھنا ہے طریقوں کو دیکھنا ہے اسی سے اس کی طاقت ظاہر ہوگی جب حکم کے مطابق طریقے کے مطابق ہوگا تو اس کی طاقت ظاہر ہوگی اور اس پر جو انعام کا وعدہ ہے وہ پورا ہوگا دونوں باتیں ہوگی عمل کی طاقت بھی ظاہر ہوگی اور عمل پر جو انعام اکرام کا وعدہ ہے وہ بھی آئے گا اس لیے اس کام کو سیکھنا ہے اور سیکھنے کے لیے کرنا ہے اور ڈر ڈر کے کرنا ہے یہ حکم ہے واتقوا اللہ ویعلمکم اللہ واتقوا اللہ ویعلمکم اللہ اللہ سے ڈرا کرو اللہ تمہیں سکھائے گا یہ کہا کہ اللہ سے ڈرو اللہ تمہیں سکھائے گا ہاں اللہ سکھانے والے ہیں بچے کو دودھ پینا کون سکھاتا ہے بچے کو دودھ پینا کون سکھاتا ہے تو اس کو اللہ نے سکھایا جی ہاں تو وہ کسی کو نہیں پہچانتا اپنی ماں کو پہچانتا ہے جی ہاں بولتا نہیں ہے ایسے ہی میرے دوستو جب ہم صحیح کام کریں گے اللہ سے ڈر کر کے تو اللہ ہم کو سکھائے گا واتقوا اللہ ویعلمکم اللہ کہ ڈرو اللہ سے یعنی حق ادا کرنے کی کوشش کرو پھر اللہ تمہیں سکھائے گا یہ لوگوں کہ ہم کیسے کریں گے کہ نہیں اللہ سکھائے گا ورنہ اللہ صاحب کہتے ہیں لگے رہو یہ کہتے تھے کہ لگے رہو کام میں پھر یہ کام خود سیکھنے سیکھنے کا ذریعہ بن جائے گا اللہ تعالیٰ اسباب پیدا کریں گے کیوں کہ اللہ نے مدد کرنا اپنے ذمہ لیا ہے مدد کرنا خدا نے اپنے ذمہ لیا ہے کہ ہم مدد کریں گے انا لننصر رسلنا والذین آمنوا یقال کہ یہ بے شک بات ہے کہ ہم مدد کریں گے اپنے رسولوں کی اللہ کہہ رہے ہیں اور ہم مدد کریں گے ایمان والوں کی یہ کہ انا لننصر رسلنا والذین آمنوا فی الحیات الدنیا ویوم القیامہ دنیا
دنیا میں بھی مدد کریں گے اور قیامت میں بھی مدد کریں گے نبیوں کی ایمان والوں کی. ہاں تو ہمارے ساتھ تو اللہ کی مدد ہے, شیطان ہم کو ناامید نہ کرے. شیطان ناامید بناتا ہے کہ تمہارے بس کا ہے نہیں, ہاں تمہارے بس کا ہے نہیں, کہ نہیں ہمارے بس کا ہے, ہمارے لیے ہے. ہاں جب اس پر ہاتھ ڈالیں گے تو حق تعالی شانہ ناامید نہیں کرے گا, بلکہ ہماری آرزوئیں پوری کرے گا, ہماری مددیں کرے گا. دین تو بے کسی میں پھیلتا ہے, بے سر و سامانی میں پھیلتا ہے. ہاں حق کے لیے اسباب نہیں ہوتے, بہت تھوڑے اسباب ہوتے ہیں. حضور کے ساتھ غریب لوگ ہوتے تھے, اس لیے جو بڑے لوگ ہوتے تھے وہ آپ کی دعوت پر دھیان نہیں دیتے تھے کہ غریب غریب لوگ ان کے ساتھ ہیں, ان کے ساتھ کیا ہے. لیکن ان کے ساتھ اللہ ہے. ہاں بعد میں ان کی بھی سمجھ میں آ گیا. تو مثلا کام کے ساتھ اللہ ہے, کام کے ساتھ اللہ کی مدد ہے. جب ہم اپنے صحیح نیتوں کے ساتھ صحیح ترتیب کے ساتھ لگائیں گے تو اللہ تعالیٰ جو کمی ہے وہ پوری کرے گا. ہاں ابشرو واملو ما یسر گم کا کہ بشارت لو, فضائل سنو, خوشخبریاں سنو اور اللہ سے امیدوار رہو. ہم ملو اللہ سے امیدوار رہو ایسے حالات کے کہ اللہ وہ ایسے حالات لاوے گا کہ تم کو خوش کر دے گا. اب شروع وام ملو ما یسر رکم بشارت لو, فضائل سنو, فضائل یاد کرو. فضائل سے بنتی ہے بات, کیونکہ فضائل میں اللہ کے وعدے ہیں. آج وہ قسمت کہ وہ فضائل بھی متروک ہو گئے, ہمارا کام ہی فضائل کا ہے. فضائل ختم ہو گئے, مسائل پیدا ہو گئے. ہاں ورنہ ہمارے تو مسائل فضائل سے حل ہو جاتے تھے. جی ہاں اب وہ فضائل ختم ہے, مسائل کھڑے ہو گئے. اس لیے فضائل کا استحضار اور فضائل کا دھیان, ہاں یہ ضروری ہے کہ اس سے قوت ملتی ہے, یہ فضائل ہے, یقین بنتا ہے. اس لیے فضائل کی کتابیں پڑھیں اور فضائل کی روشنی میں کام کریں کہ اس کی تو یہ فضیلت ہے کہ پھر میں اس کو کروں گا. فضائل کمانے والے پھر اللہ تعالیٰ ترقی دیں گے اپنی قدرت سے. یہ نہیں سوچنا کہ پھر کیسے ہوگا, یہ تو بہت اونچی بات ہو گئی. کہ نا اونچی بات تو کرنی ہی ہے, ورنہ تو ہم نیچے چلے جائیں گے, نیچے چلے جائیں گے, کام ہاتھ سے نکل جائے گا, ایک رسم رہ جائے گی. کرنا ہے اچھی نیت کے ساتھ, اچھی ترتیب کے ساتھ اپنی طاقت لگانی ہے. وہ جہاں ہماری طاقت کم ہو جائے گی وہاں خدا کی طاقت آئے گی. کہ اب ان کی طاقت نہیں ہے, وہ یزید کم قوت اللہ قوت کم, کہ اللہ تمہاری قوت میں اپنی قوت کا اضافہ کرے گا. کہ اب بندوں کی قوت نہیں رہی ہے, انہوں نے اپنی قوت لگا دی ہے, تو آگے کہ آگے اللہ اپنی قوت لگائے گا. یہ اصول ہے, ہم نے اپنی طاقت لگائی اب آگے نہیں ہے تو کہ اللہ سے مانگیں گے. نبی یہی کرتے تھے کہ ہماری اتنی طاقت ہے, یہ بدر میں میرے اتنے ساتھی ہیں, یا اللہ یہ مارے گئے تو تیرا نام لینے والا کوئی نہیں ہوگا. یہ اللہ سے کہہ رہے. تو اللہ تعالیٰ نے آسمان سے فرشتے اتارے, آسمان سے پانی برسایا, جو ضرورت تھی وہ اسے پوری ہو گئی. یہ سیرت کہلاتی ہے. کہ سیرت کے ساتھ جو کام ہوتا ہے اس میں غذا بھی ملتی ہے, قوت بھی ملتی ہے, راستہ بھی ملتا ہے. اس لیے علم و ذکر کے ساتھ ہمارا کام ہے, ہمارا کام علم و ذکر کے ساتھ ہے. وہ علم و ذکر سائڈ پر ہو گیا ہے. اس لیے میرے بھائیو علم و ذکر کی تو ایسی ضرورت ہے جیسے گاڑی کو پٹری کی ضرورت ہے. ریل بغیر پٹری کے چلے گی نہیں, چل سکتی, وہ ڈھیر ہو جائے گی, پٹری پر نہیں ہے. ہمارا کام اس پر ہے, علم و ذکر پر ہے, پھر کہ اس کی رفتار بڑھ جائے گی. جیسے ریل اپنی پٹری پر ہے, اس رفتار بڑھ جائے گی. ہاں اس لیے جب کام صحیح ہوتا ہے تو اللہ تعالیٰ کی تائید آتی ہے. اسباب کی کمی میں حق ترقی کرتا ہے, یہ بات ہے. حق جو ہے وہ اسباب کی کمی میں ترقی کرتا ہے, اور باطل یہ اسباب کی زیادتی میں نامراد ہوتا ہے. ہاں
کہ باطل کو اللہ اسباب کی زیادتی میں نامراد بناتے ہیں. جی ہاں, اس سیرت میں یہ بات ہے, باطل ہے, اسباب بہت ہے, نامراد ہو گئے. حق والے ہیں, اسباب تھوڑے ہیں, اخلاص والے ہیں, صحیح ترتیب والے ہیں, اللہ تعالیٰ نے تائید کی. اس لیے ناامید بھی نہیں ہونا ہے, ناامید بھی نہیں ہونا ہے, بلکہ اپنی لگانی ہے, اپنی محنت کرنی ہے صحیح ترتیب کے ساتھ, اور پھر اللہ سے مانگنا بھی ہے. مانگو اللہ سے, حکم ہے کہ مانگو اللہ سے, استعینوا باللہ, استعانت, استغاثہ, اللہ سے فریاد کرنی ہے, استغاثہ, فریاد کرو اللہ سے, بیماری کی, کمی کی, کمزوری کی اللہ سے فریاد کرو. جب اللہ سے فریاد کریں گے تو اللہ فریاد سنے گا. استغیثون ربکم فاستجابکم, کہ جب تم نے اللہ سے فریاد کی تو اللہ نے تمہاری فریاد کا جواب دیا. حدیثوں میں صحابہ کے بارے میں, جب اللہ سے فریاد کریں گے اپنی کمی کی, ہاں درخواست کریں گے, تو اللہ تعالیٰ اپنی قدرت سے کام بناوے گا. کہ کام تو اللہ کی قدرت سے ہی ہوتا ہے, کوئی دوسرا اللہ نہیں ہے, ایک ہی اللہ ہے, اس کی قدرت سے یہ سارا چل رہا ہے. اس لیے میرے بھائیو, ہم کو یہ حکم ہے کہ بشارتیں سنو, فضائل کماؤ, اور اللہ سے امیدوار رہو اور کام کرو, اللہ ایسے حالات لاوے گا کہ وہ حالات تمہیں خوش کر دیں گے. یہ بات ابشرو وعملوا ما یسرکم, کہ وہ تمہیں خوش کر دیں گے, ایسے حالات اللہ لاوے گا. تو اس کے لیے تیار ہیں؟ اپنے آپ کو نیت کے ساتھ تیار کرنا ہے, کہ جو جو باتیں ہمارے ذمے آوے گی ہم اپنی طاقت کے مطابق اللہ کے لیے اخلاص کے ساتھ اس کو کریں گے. کہ بس, کہ پھر اخلاص والوں کو اللہ ہدایت کا چراغ بناتے ہیں, ان کے ذریعے سے ہدایت کی روشنی پھیلتی ہے. المخلصون ہم مصابیح الہدا, حدیث شریف میں ہے کہ المخلصون ہم مصابیح الہدا, جو اخلاص والے ہیں وہ ہدایت کے چراغ ہیں. تو آپ دیکھ رہے ہیں چراغ جل رہا ہے تو روشنی ہر طرف پھیلیں گی. تو ایسے جب مخلصین کام کریں گے اخلاص کے ساتھ, اللہ تعالیٰ حق کے لیے حق کی روشنی پھیلا دے گا. یہ امید دلائیے. تو میرے مختلف دوست بزرگوں, بولیں جو ہمیں یہ سمست کتاب اپنے سامنے آلوچنا کرتے سے یہ جاتے ہمارے انوبھوتی جاگرت ہے, یہ گھومے آسے کچھ بجے نا کچھ جانے گھومنت مانو جے رکم پورے انوبھوتی کے جاگرت کرار ہمیں یہ سمست کتا بولتے جدیو من ہوتے سے جو খুব উচ্চাঙ্গের কথা না, এই সমস্ত কথার দ্বারা আমাদের অনুভূতি জাগ্রত হবে. মেরে মহতরম দোস্ত বুজুর্গ, যে কাম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন এটাকে সাহাবাদের সিরত এবং রসুল্লাহ সাল্লামের জীবনী, সাহাবাদের জীবনী, এটার আলোকে আমাদেরকে এই কামটা করতে হবে. এবং এই কামের মধ্যে এরকম শক্তি আল্লাহ তাআলা এই কামের মধ্যে রাখছেন যে অবস্থার পরিবর্তন ঘটাই দেবে. এবং আল্লাহ তাআলা এই কাজের উপরে যত ওয়াদা করছেন এই সমস্ত ওয়াদা পূরণ হতে দেখবো আমরা যখন আমরা এই কামটাকে ওই সাহাবাদের তরিকায় করবো, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আমরা এই কামটাকে করব. তো আল্লাহ তাআলা আমাদেরকে ওইরকমভাবে আল্লাহ তাআলা এটার উপরে যে ওয়াদা করছিলেন সে ওয়াদা পূরণ করে দেখাই দেবে. এই জন্য মেরে মহতরম দোস্ত বুজুর্গ, বলেন যে ভাই এই কামটাকে সাহাবাদের জীবনের আলোকে করতে হবে এবং তাদের মতো সমস্ত জিনিস সঙ্গে নিয়ে করতে হবে. বাকি কথা হলো যে এই কামটাকে করতেই থাকতে হবে, এই কামটাকে ছাড়াও যাবে না. হাউজ মাওলানা ইমামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, ভাই লেগে থাকো, কাম করতে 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 যেগুলো জিনিস আমরা আমাদের ভিতরে পয়দা করতে চাই, যে জিনিস আমরা আল্লাহর কাছে চাই সেটাও মিলবে, সেটাও পাওয়া যাবে. কিন্তু গ্রাম থেকে যদি ছুটেই দেয় মানুষ, কামি ছেড়ে দেয়, তাইলে আর ওই জিনিস করে না. এই জন্য মাওলানা ইনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, লেগে থাকো কাজের সঙ্গে, আল্লাহ তাআলা এই সব জিনিস তোমার ভিতরেও পয়দা করে দেবেন যখন তুমি লেগে থাকবে. তো এই জন্য মেরে মহতরম দোস্ত বলে যে কাম, এই কামটাকে যে কোনো তাকাজা আমার আসে সেই তাকাজাটাকে আমি পূরণ করব, সেই তাকাজা আমার শক্তি দিয়ে আমি পূরণ করব. আমার শক্তি যেখানে খতম হবে শেষ হবে
সেখানে আল্লাহর শক্তি কাজ করবে সেখানে আল্লাহর শক্তি কাজ করবে যখন আমার শক্তি আমি শক্তি খরচ করতে করতে এখানে আমার শক্তি খতম হয়ে যাবে শেষ হয়ে যাবে সেজন্য ভাই এই কামটাকে আল্লাহকে রাজি করার জন্য এখলাসের সাথে এই কামটাকে করতে থাকবো এই কামটা যখন এখলাসের সঙ্গে করব তো মেরে মহতরম দোস্ত বুঝব আল্লাহ তাআলার কাছে আশা নিয়ে করব আল্লাহ তাআলার কাছে আশা আল্লাহ তাআলা হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দেখো সুসংবাদ দাও আর তোমরা আল্লাহ তাআলার রহমতের আশা করো এমন অবস্থা আল্লাহ তোমাদেরকে দেখাবেন যেটাতে তোমরা খুশি হয়ে যাবে আনন্দিত তোমাদের তোমরা যে জিনিসের আশা করছো সেই অবস্থা যে অবস্থা দেখলে তোমাদের খুশি লাগে সেই অবস্থা আল্লাহ তাআলা তোমাদের সামনে নিয়ে আসবে তোমরা আল্লাহ তাআলার কাছে আশা করো তো আল্লাহ তাআলার কাছে আশা করে এবং ইখলাসের সঙ্গে যখন আমরা এই কামটাকে করতে থাকবো তোমার মতো আমরা আল্লাহ তাআলা ওই জিনিস দেখাবেন যেটা আমরা আশা করতেছি যেটা আমরা চাইতেছি এই জন্য এই কামটাকে নিজের শক্তি সমস্ত শক্তি দিয়ে এই কামটাকে করতে থাকা যেখানে বান্দার শক্তি শেষ হয় সেখানে আল্লাহর শক্তি আসে বান্দা যদি মনে করে যে আল্লাহ আমার যে শক্তি আছে এই শক্তিটুকু আমি খরচ করে দিলাম এখন ওই শক্তিটুকু খরচ করে সে আল্লাহর কাছে ফরিয়াদ করবে আল্লাহর কাছে চাইবে আল্লাহ আমার শক্তিতে আমি ফিরে ধরছি এবার আপনি সাহায্য করেন যেমন বদর মওকাতে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা অল্প সংখ্যক তাদের কাছে সামান কম সব কিছু কম সব তারা তৈর হয়ে গেল কাজের জন্য মরণপণ করলো তারা সবাই আর ওদিকে রসুল্লাহ সাল্লাম আল্লাহ তাআলার কাছে সাহাবা ইকরাম আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতেছেন যে আল্লাহ আপনি আমাদের সাহায্য করুন আর আল্লাহ তাআলা তাদের সে ফরিয়াদকে কবুল করলেন হ্যাঁ ঠিক আছে এবার আমি তোমাদের ফরিয়াদ করব আমরা আমাদের শক্তি যেখানে লাগায় শেষ করব এরপরে আল্লাহ তাআলার শক্তি আসবে ওয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেছেন যেখানে তুমি শক্তি লাগায় তোমার শক্তি শেষ হবে সেখানে আল্লাহর শক্তি যোগ হবে তোমার শক্তির সঙ্গে আল্লাহর শক্তি যোগ হবে এই জন্য মেরে মহতরম দোস্ত বুঝব এই কামটাকে করতে হবে এইটাকে সাহাবাদের জীবনের আলোক জীবনের আলোকে এরকমভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি জীবনের আলোকে এই কামটাকে করতে হবে এবং নিজের নিয়তকে সহি করে করতে হবে এখলাসের সঙ্গে করতে হবে আমার দ্বারা যতদূর সম্ভব আমি আল্লাহ আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে করব যেমন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন আল্লাহকে রাজি করার উদ্দেশ্য করছেন আমি ওরকম আল্লাহকে রাজি করার উদ্দেশ্য করব হাদিস মধ্যে আসে বলে যে যারা মুখলিস হয় আল্লাহকে রাজি করার উদ্দেশ্য বানায় তাদেরকে দিয়ে আল্লাহ তাআলা হেদায়েত ছড়ান তারা হেদায়েতের চেরাগ হয় চেরাগের দ্বারা যেরকম চারিদিক আলোকিত হয় বলে যে এইরকম এখলাসওয়ালা লোক যারা তাদের দ্বারাই চারিদিক হেদায়েতের আলোতে আলোকিত হয় এই জন্য মেরে মহতরম দোস্ত এখলাসের সঙ্গে কোরবানির সঙ্গে এই সব জিনিসকে সামনে রেখা সাহাবাদের জিন্দগিকে সামনে রেখা আমরা এই মেহনতকে করব খালি ঘোরাফেরা করা নয় শুধু আল্লাহর রাস্তা বের হওয়া নয় এই সমস্ত জিনিসকে অর্জন করা আর এই কথার আশা করা যে যা ওয়াদা আল্লাহ তাআলা সাহাবাদের সময় করছিলেন সে ওয়াদা আজও পুরা করবেন যদি আমি আমার সাহাবাদের তরিকায় আমার জান মালকে কোরবানি করি এই জন্য সবাই তৈরি আছেন না ইনশাআল্লাহ جن دوستوں نے ارادے کریے وہ مبارک ہے لیکن جنہوں نے ابھی تک ارادے نہیں کیے ہیں وہ تقاضے پیش کریں اس کے تو جنہوں نے ابھی تک ارادے نہیں کیے ہیں وہ غنیمت سمجھ کر اپنے آپ کو پیش کریں مر بھائی جانا এই পর্যন্ত তৈরি হয়ে গেছে তারা মোবারক আর যারা এখন পর্যন্ত ওই তাকাজার উপরে আমরা উঠতে পারি নাই আমরা নিজেকে পেশ করি এখন মাশাআল্লাহ হিম্মত করে করে বলেন যে ভাই এখান থেকে নগদ যাওয়ার জন্য কে কে তৈরি আছে চার চার মাসের জন্য এরকম নিয়ত করি যে ভাই প্রত্যেক বছর আমি চার মাস লাগাবো আর এই বছরের প্রথম চার মাস এখান থেকে শুরু করব মাশাআল্লাহ হিম্মত করেন বলেন বলেন ভাই মাশাআল্লাহ এলাকা করেন নিজের জায়গায় যারা আগে এলাকা করছেন অথবা জমাটবন্দি হয়েছেন তারা দাঁড়াবেন না যারা এখনো জমাটবন্দি হন নাই অথবা নাম লেখান নাই
تنا دلائی ماشاءاللہ بھائی بھائی بڑو راتے ایک اٹھو آرس کچھ سین جارا بسرے چار ماس لگا دے بھائی جارا دلائی سین ایک چو দাঁড়ানোর পরে আমরা আবার চলে না যাই ভাই সবার কাছে বড় আরজ এটা অনেক লম্বা সময় আপনারা ধ্যানের সঙ্গে কথা শুনছেন দাঁড়ালে একটু আশ্বস্ত হবে কিন্তু দাঁড়ানে পরে চলে না যাই ভাই ভাই একটু বসেন তো ভাই একটু বস ভাই একটু বস সবাই একটু বস মেহরবানি করে একটু বস সবাই তিন চিল্লা দেওয়ার সাথী এখানে কোনো এক চিল্লা দেওয়ার সাথী নাই কুচি তিন চিলা দেওয়ার সাথে তো যেটা মুম্বাই থেকে বলা হয় আমরা তো ওটাকে অনুসরণ করি বসেন তো ভাই একটু বস বস একটু বস মাশাআল্লাহ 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 দেখেন সবাই বসে গেছে মাশাআল্লাহ আপোষ কথা না বলি আপোষ কথা না